الحمد لوليه والصلاة على نبيه والوزن والعدل والفضل والنظم والعظم بالجزم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإيمان وبإيمان وبإتقان وبيان في فرقان وحده لا شريك له وحده بوحدة موحدا بوحدة موحدة وحيدا وأحدا بلا مدد وجدد ونصب ووصف في الكمال وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مكاظم له ولا مداني له ولا مضارع له ولا جلد بلد ولد جسد رسو جزو نزو عزم له ولا جذب وصف عيب كعب بيت خصم له ولا وزير له ولا مقارم له ولا مكاظم له ولا مناظر له ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما قال الله تعالى في موضع آخر وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد أو كما قال عليه الصلاة والسلام يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. تکبیر میں کلمہ میں نمازوں میں ادا میں تکبیر میں کلمہ میں نمازوں میں ادا میں اے نام الہی سے ملا نام محمد اے نام الہی سے ملا نام محمد. فرماتے ہیں آدم کے مجھے خلد دری میں فرماتے ہیں آدم کے مجھے خلد دری میں لکھا ہوا تو باب ملا نام محمد لکھا ہوا تو باب ملا نام محمد. اے میم میں محبوب یہ مطلب کا اشارہ اے میم میں محبوب یہ مطلب کا اشارہ پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد. اللہم صل علی وعلى آل سيدنا مولانا محمد. یا رب میرے سوئے تقدیر جگا دے یا رب میرے سوئے تقدیر جگا دے پیارے نبی کو اپنا ہر وقت دیدار دے پیارے نبی کو ہر وقت اپنا دیدار دکھا دے یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ. مدت سے میرا دل میں تمنا یہ مدینہ سینے سے لگا لوں یا آنکھوں میں چھپا لوں سینے سے لگا لوں یا آنکھوں میں چھپا لوں ہر خواب میں دنیا میں نظر آئے مدینہ ہر خواب میں دنیا میں نظر آئے مدینہ. آج نہیں تو کل مرنا ہی ایک دن آج نہیں تو کل مرنا ہی ایک دن مرنے سے پہلے مرنے سے پہلے مل جائے مدینہ مرنے سے پہلے مل جائے مدینہ. خوش ہو یا شک ہو خوش ہو یا شک ہو دکھ ہو یا غم ہو خوش ہو یا شک ہو دکھ ہو یا غم ہو ہر حال میں ہر حال میں مل جائے مدینہ ہر حال میں مل جائے مدینہ. اللہم صل علی محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله سمست پرشنسا
সমস্ত গুণগান গুণকীর্তন আরাধনা আরাচনা উপাসনা সবই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের প্রত্যেককে আজকের এই পূত পবিত্র কোরআনের বরকতপূর্ণ মজলিসে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আরামের বিছানা ত্যাগ করিয়ে দল মত নির্বিশেষে সকলকে এই পবিত্র মজলিসে আসার ও বসার সুযোগ দান করেছেন। প্রাণ খুলে জুবান ছেড়ে মাওলার দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মালে গোল গোলে মাল, আগে শোনা যেত ডাল মে কুছ কালা হ্যায়, এখন বর্তমানে হচ্ছে কালা মে ডাল কাহাঁ হ্যায়। ডাল মে কুছ কালা নেই, কালা মে ডাল কাহাঁ হ্যায়। ডালের ভিতরে একটা দুটো কালো সেটাই বলা ছিল ভালো, যে ডাল মে কুছ কালা হ্যায়। এখন ডাল মে কুছ কালা নেই, কালা মে ডাল কাহাঁ হ্যায়। সবই গোলমাল জাতির, পা থেকে মাথা পর্যন্ত যদি ট্রিটমেন্ট করা যায় সব জায়গা ক্ষত, সব জায়গা অসুস্থ। শুধু জাতি বিন্দাস, দিন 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 জলসা হয়, একটু আবেগ থাকে, একটু জোশ পয়দা হয়, জলসা শেষ, ব্যাটারি চার্জ শেষ। বর্তমান সময় আর পরিস্থিতি আমাদের অনুকূলে নয়, কারণ আমরা জাতির দ্বারাতেই যে উপকৃত হব সে সুযোগ নাই। বর্তমান আমার জাতির ছেলে আমার জাতির ভিতরে নাই। আমরা যাদেরকে নিয়ে গর্ব করব, যাদেরকে নিয়ে মনোবল বাড়বে আমাদের, যাদের নিয়ে আমাদের সাহস, যাদের নিয়ে আমাদের অহংকার, আজকে তারাই আমাদের নাই। আজকে হলো মুহাররামুল হারামাইনের দ্বিতীয় তারিখ, অর্থাৎ দ্বিতীয় রজনী, আরবি মাসের হ্যাপি নিউ ইয়ার সূচনা মাস। পৃথিবীর মানচিত্রে আজকে যে মুহাররামুল হারামাইনের দ্বিতীয় তারিখ, 50% মুসলমানের কাছে খবর নাই। কিন্তু জানুয়ারি মাস আসলে বাঙালি হিসাবে বৈশাখ মাস কবে আর বৈশাখ মাসের ক তারিখ যদি জিজ্ঞাসা করা যায়, বাঙালির সন্তানরা বাংলা তারিখও বলতে পারে না। এখন তো রাস্তাঘাটে যদি কিছু ভুলও করে ফেলে যে ঠিক করে বাংলা বলতে পারে না, সেও তার ভাষায় বলে সরি। তো পৃথিবীর মানচিত্রে আমরা খুব লক্ষ্য করে দেখেছি বর্তমান যা সময় আর যা পরিস্থিতি এটা আমাদের অনুকূলে নেই। আমাদের অনুকূলে থাকতো যদি আমাদের সন্তানেরা আমাদের দিকে থাকতো, আমাদের সন্তানেরা যদি আমাদের বড়দের কথার অনুপাতে কোরআন সুন্নার আলোতে তাদের জীবনগুলো চালাতে পারতো, তাহলে আমরা এদেরকে নিয়ে গর্ব করতে পারতাম। এই গ্রামে কত ঘরের বাসগো? এই গ্রামটা কত ঘরের বাস? ওইদিকে মুরব্বী আছেন তো,
1200-1300। তো জলসায় এমন দশা কেন? আচ্ছা যেটাই হোক, 7-8 হাজার লোক জনসংখ্যা, তো আপনাদের যা জলসার প্যান্ডেল করেছেন যতদূর পর্যন্ত সামিয়ানা অর্ধেক ভর্তি হয়েছে, অর্ধেক ভর্তি হয়েছে, তাহলে এই সামিয়ানার যে খরচটা করেছেন এই খরচটা জাতির কাছ থেকে নিয়েছেন, যে খরচটা বাড়তি করলেন যেটার কাজে লাগবে না এটা জাতির কাছ থেকে টাকাটা যদি না নিতেন তো 100 জায়গায় সে যদি 50 টাকা দিত কাজ মিটে যেত, ওই 50 টাকাটা তো অন্য খাদে ব্যয় করতে পারতো। আমরা যদি খুব গভীরভাবে ভাবি যে বর্তমান শরীয়তটাকে আমরা আমাদের মতো করে চালাতে চাই, কোরআন সুন্নার আলোতে বর্তমান সমাজ ব্যবস্থা যদি চলতো তাহলে সমাজের দশা এরকম হতো না। আমরা যদি মসজিদের ইমাম গুনকে গ্রামের নেতা বানিয়ে দিতাম, মুখে বলি ইমাম মানে নেতা, কিন্তু যদি প্রকৃত প্রত্যেকটা মসজিদের ইমামদেরকে নেতৃত্বের জায়গায় দাঁড় করিয়ে নেতা বানিয়ে দিতাম যে ইমামের মাধ্যমে পুরো গ্রাম পরিচালিত হবে, সমাজ পরিচালিত হবে, কোরআন সুন্নার আলোতে চলবে, এ এলাকার ভিতরে কোন রকমের হারামের জন্ম হবে না, হারামের জন্ম হলে মসজিদে তুলে বিচার হবে, এ সমাজ ব্যবস্থা যদি আমাদের মুসলিম এলাকাগুলোতে হতো তাহলে এই জলসা দেবার দরকার হতো না। এ হাজার হাজার টাকা খরচ করার, লক্ষ লক্ষ টাকা খরচ করার প্রয়োজন হতো না। আমরা সমাজের পরিবর্তন চাই না, আমরা মনে করি 10,000-20,000 টাকা দামি বক্তা যদি একবার বছরে নিয়ে আসতে পারি, একবার বছরে 50,000 টাকা 1,00,000 টাকা জলসায় খরচ করে 15-20,000 বক্তা নিয়ে আসবো ভাড়া করে, আর গ্রামের সব পরিবর্তন হয়ে যাবে নাকি? সমাজকে পরিচালনা, সমাজকে পরিবর্তন করতে গেলে, গ্রামকে পরিবর্তন করতে গেলে গঠনমূলক ভাবে পদ্ধতি গ্রহণ করতে হবে, আর সেটা একমাত্র সম্ভব মসজিদ কেন্দ্রিক যদি এটা গঠন করা যায় তাহলে এগুলো সহজ হবে। এখন বক্তব্য শুরু করার পূর্বে, কারণ যে সময় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সবাই আমরা বিশ্ব নবীর উম্মত, তাই না? হ্যাঁ না বলেন? মাশাআল্লাহ। তো বিশ্ব নবীর উম্মত হওয়ার পরেও বাড়িতে মাথায় একটা টুপি দেবার মতন টুপি ঘরে নাই নাকি? কেউ যদি বলে আমি ডাক্তার, আর পিসার মাপা যদি পামটাও তার ঘাড়ে না ঝুলে আর ঘরে না থাকে, তাকে কেউ ডাক্তার বলবে? ছাগল ডাক্তার বলবে? মুখে বলছি আমরা সব বিশ্ব নবীর উম্মত, মুখে আমরা বলি আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমি বাই চ্যালেঞ্জ বাই রেকর্ড বলে যাচ্ছি, শতকরা 98% কেউ যদি জিজ্ঞাসা করেন বলো একজন ইমানদার হতে গেলে কটা বিষয়ের উপরে তোমাকে পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত হতে হবে, খুঁজে পাওয়া যাবে বলে মনে হয়? যদি বলেন যে টেস্ট করে দেখতে, আমি সেটাও পারবো, আপনার জল সাথে বসে টেস্ট করিয়ে দেব। তো সেই জন্য বর্তমান সময় আমার অনুকূলে নয়, আমাদের অনুকূলে নয়, সেই জন্য ইচ্ছা আছে কোরআন সুন্নার আলোতে কিছু কথা বলা, বাকি ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। দোয়া চাই যে কথাগুলি বললে আপনার এলাকার জন্য, সমাজের জন্য উপকার হবে, আল্লাহ যেন সেই কথাগুলি বলিয়ে নেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি যার আগমনে বিশ্ব ভূমণ্ডল নবমণ্ডল যে পিপাসার্থ ছিল,
তার আগমনে তাদের পিপাসা নিবারণ হলো। সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল থাকালাইন শাফিউল মুযনিবিন, খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন এই জন্যই করলাম যে আল্লাহ আমাদেরকে একটা বরকতপূর্ণ কোরআনের মজলিসে বসার সুযোগ করে দিয়েছে। আল্লাহ চাইলে আমাদেরকে দুনিয়ার কোনো নোংরা জায়গাতেও বসাতে পারতেন, কিন্তু যতক্ষণ এই জায়গাটাই বসে আছি অন্তত মজলিসটা আমার কাছে বরকতপূর্ণ, এবং যেখানে বসে আছি এই জায়গাটা যতক্ষণ আমরা বসে থাকব কোরআন এবং সুন্নার কথা শুনব, নবীর আদর্শের কথা শুনব, আমাদের জিন্দেগির চলার পথ কিভাবে চললে ভালো হবে, কিভাবে চললে আমার রব খুশি হবেন সে ব্যাপারে আলোচনা হবে। শোনার পরে যদি নিয়তটাকে ঠিক করে নিই যে এখান থেকে যা শুনব জলসার পরে সব ফাঁকি মেরে ইনশাআল্লাহ চলে যাবে। পুরো রেডি? যা শুনব শোনার পরে সব ফাঁকি মেরে ইনশাআল্লাহ কি চলে যাব। কারণ শোনার পরে আমলের নিয়ত যদি আপনার আমার না থাকে, এ ঘন্টার পর ঘন্টা শোনাটাও বেকার হবে। সেই জন্য শুরুয়াত করার আগে আপনার নিয়তটাকে সহি করার জন্য আমি আর একবার অনুরোধ করছি। এখন বিষয়টা হলো, এই গ্রামটার নাম কি? ঈশানগরী। ঈশানগরী নাম শুনেছি আমি, কিন্তু ঈশানগরীতে, এই নগরীতে মানে আমার আগমনটা প্রথম। পার্শ্ববর্তী এলাকার অনেক জায়গাতে এসছি, তো এখানে নতুন জায়গা। আপনাদের এলাকা কেমন, আপনাদের ইলাকার পরিস্থিতি কেমন তাও আমি জানি না, আর আমি জিজ্ঞাসাও করি না। কারণ কোরআন সুন্নাহ কারোর মোহতাজ নয়, কোরআন সুন্নার কাছে সবাই মোহতাজ। কোরআন সুন্নাহ কাউকে দেখে হয় না, কোনো দল দেখে হয় না, কালার দেখে হয় না, রং দেখে হয় না, ব্যক্তি দেখে হয় না। কোরআন সুন্নাহ যে ব্যক্তি গ্রহণ করে নিতে পারবে সে সফল। যার ভাগ্যে নাই, যে মেনে নিতে পারবে না, গ্রহণ করতে পারবে না, এ অসফলতার জন্য সে দায়ী, অন্য কাউকে দায়ী করারও কোনো সুযোগ থাকবে না। শুরু করার পূর্বে আপনারা সবাই জানেন এই মাসটার নাম হলো মুহাররমুল হারামাইন, ইয়ানি আরবি মাসের প্রথম মাস, সূচনা মাস। কোরআনুল কারীমের ভিতরে সূরার নাম সূরা তাওবা, 36 নম্বর আয়াত, 10 নম্বর পারা। কোরআনুল কারীমের সাদ করেছেন রব্বুল আলামিন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم নির্ধারিত বারোটা মাসের ভিতরে আল্লাহ চারটা মাসকে পবিত্র কোরআনুল কারীমে বরকতপূর্ণ মাস ঘোষণা করলেন। কটা মাসকে? বারোটা মাসের ভিতরে চারটা মাসকে আলাদা ভাবে আল্লাহ কি ঘোষণা করলেন? বরকতপূর্ণ। এই চারটা মাসকে আলাদা ভাবে করলেন যিকাদা, যুলহিজ্জা, মুহাররমুল হারামাইন, রজবুল মুরাজ্জাব। এই চারটা মাস, তার মধ্যে এক টানা তিনটে মাস, আর একটা মাস কয়েক মাস টপকানোর পরে পাওয়া যাবে। এই চারটা মাসকে আল্লাহ বরকতপূর্ণ আলাদাভাবে কোরআনে দেওয়া, তার কারণটা কি? আপনারা জানেন যে যখন আম জনসাধারণের ভিতরে, আম কোনো বিষয়ের পরে আলাদা করে মারচিহ্ন করা হয়, আলাদা করে নির্দিষ্ট করা হয়, আলাদা করে কোনো আসন পাতা হয়, তখন বুঝতে হবে জনসাধারণের ভিতরে এই ব্যক্তিটা কোনো খাস হতে পারে,
তার জন্য আসনটা পৃথক। যখন মার চিহ্ন করা আছে সবগুলির ভিতরে এটা নিঃসন্দেহে এর বৈশিষ্ট্য একটা কিছু আছে যার জন্য এটা মার চিহ্ন করা হচ্ছে। বারোটা মাসই নিঃসন্দেহে বরকতপূর্ণ, তার ভিতরে এই চারটা মাসকে আল্লাহ আলাদা করে বরকতপূর্ণ বললেন। কারণটা কি? এখন আমরা যদি লজিক অনুযায়ী ফ্যানটাকে এইখানে দেন দেখিনি পানি সুবিধা হবে গায় না, লজিক অনুযায়ী যদি আমরা বর্তমান সময়ে যদি একবার ফলো করি এই মুহররম মাস যখন থেকে পড়ে আসবে কি, মুহররম মাস যখন থেকে পড়ে এক শ্রেণীর মানুষ আছে দেখবেন যারা এই মুহররম মাস পড়ার সাথে সাথে মাতমের জন্য রেডি হয়, কালো পোশাক পরে, বিভিন্ন রকমের ঘুঙুর টুঙুর বাঁধে। এগুলো আপনার কলকাতা মেটিয়া ব্রোজ চিটিয়া ব্রোজ দিকে গেলে বহু জায়গায় পাওয়া যায়। এখন এই জায়গাটা যদি আমরা এখান থেকে শুরুয়াত করি মুহররম, কারণ এই মুহররম মাসটার বিষয়টা আমাদের অনেকের কাছে খোলাসা নয় এবং আমরা ইসলামের শরীয়তের দৃষ্টিতে শুধু বহু বক্তারা আসেন কানে হাত দিয়ে শুধু কারবালার প্রান্তরে আহা গো আজগার পানি পেল না, চোখের পানি দুটুপোড়া পাপড়া ফলে গেল, আহা হয়তো হুসাইনকে কতল করে ফেললো গো, শহীদ করে ফেললো, কিন্তু এর আসল নির্যাস গুলো আমাদের সামনে প্রতিষ্ঠা আমাদের সামনে খোলাসা হয় না, যার কারণে আমাদের এক শ্রেণী মানুষের ভিতরে ইয়াজিদ সম্পর্কে খারাপ ধারণা, আবার কারোর ইয়াজিদ সম্পর্কে অনেক ভালো ধারণা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও অনেকের খারাপ ধারণা, এবং কারবালা প্রান্তরের বিষয়গুলোকে অধিকাংশ ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখেছি আসল ইতিহাসটা আমাদের অজানা। আমরা শুধু এই মুহররমটাকে চিনেছি কারবালার প্রান্তরের জন্য, কিন্তু আসল মুহররম তো কারবালা প্রান্তরের জন্য নয়, আসল মুহররম তো প্রথম থেকে, কারবালা তো হয়েছে আপনার পরে 61 হিজরিতে সম্ভবত। তো কোরআনুল কারিমে তার আগে বিশ্ব নবী ওফাতের পরে 61 হিজরির কাছে গিয়ে কারবালা প্রান্তর ঘটছে 60 বছর পরে, আর অথচ বিশ্বনবী যখন হায়াতে আছে তখন কোরআনুল কারিম বলছে মুহররমুল হারামাইন বরকতপূর্ণ মাস। এবার কোরআন বলছে এ মাসটা বরকতপূর্ণ, আমাদের ভিতরে একটা শ্রেণী বলছে এ মাসটা দুঃখের মাস, ঠিক না ভুল বলেন? কোরআনুল কারিম বললে এটা বরকতপূর্ণ মাস, আমাদের সমাজের মুসলমানরা বলছে না এটা মাতমের মাস। মাতমের মাস কেন বলে? হয়তো হুসাইনকে শহীদ করে দিল কারবালা প্রান্তরে, ইয়াজিদ বাহিনী শহীদ করে দিল কারবালা প্রান্তরে, এই জন্যে মাতমের মাস। ওরে আল্লাহর গোলাম, বিবেক দিয়ে যদি ভাবনা চিন্তা করে দেখো সারা পৃথিবীর মানচিত্রে আমরা সবাই জানি মুসলমানদের 73টা দল, ওই 73 দলের ভিতরে একটা দলের নাম হলো শিয়া-এ ইমামিয়া, শিয়া-এ ইমামিয়া। এই গ্রুপটাই এদেরকে অনুসরণ করে সারা পৃথিবীর মানচিত্রে এই মুহররমটাকে মাতমের মাস হিসাবে গ্রহণ করে। ওই জন্য বর্তমান সমাজ ব্যবস্থাই লক্ষ্য করে দেখেন আমাদের ভিতরে এক শ্রেণীর মহিলারা আছে মারাজ, বছরের কোন মাসে ছেলে মেয়ের বিয়ে দিতে সমস্যা নাই কিন্তু মুহররম মাসে বিয়ে দেওয়া যাবে, কথা বলে না? মুহররম মাসে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, মারা ফতোয়া দিয়ে দিল মুহররম মাসে বিয়ে দেওয়া যাবে না। ছেলে মেয়ের বিয়ে যদি মুহররম মাসে দাও, যে মেয়ের বিয়ে হবে মুহররম মাসে ওই মেয়েটা বিধবা হবে তাড়াতাড়ি, অসুবিধা নাই। কোরআন বলছে বরকতপূর্ণ মাস, কোরআন বলল এর প্রতি বরকত এই মাসের প্রতি, কিন্তু কোরআনুল কারীম এটা হারাম মাস কেন বললেন?
বরকতপূর্ণ মাস এই মাসগুলো দিনের, কারণটা হলো একটা জায়গায় ইন্না ইদ্দাতাশ-শুহুরি ইনদাল্লাহি সিনা আশার শাগারা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস-সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম, হারাম করে দিলেন ঝগড়াঝাটি, হারাম করে দিলেন বিবাদ। এই মাসগুলোতে তোমরা ঝগড়াঝাটি করবে না, বিবাদ করবা না। কোরআন একরকমের সিদ্ধান্ত দেয়, আর আমাদের বাড়ির মহিলারা বলে না এই মাসে বিয়ে দেওয়া যাবে না, শরীয়তের কোনো বিধান নাই যে মুহররম মাসে বিয়ে চলবে না, যে কোনো মাসে যে কোনো দিন বিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে শুক্রবারে বিয়ে হওয়াটা ভালো। এরপরে এই জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করে দেখি, যারা বলছেন মুহররম মাস, কারবালা প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল এই জন্য এটা মাতমের মাস, আমি তাদেরকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করি আল্লাহর গোলাম, 10 তারিখ আগে না 1 তারিখ আগে? কথা বলেন না, 10 তারিখ আগে না 1 তারিখ আগে? 1 তারিখ আগে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয়টা কি? তিনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, মেয়ের ছেলে, তাই তো? নাতি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। বিশ্বনবী বলেছে এটা আমার কথা নয়, বিশ্বনবী ভিন্ন জায়গায় বললেন, আসহাবি কান্নুজুম, বিশ্বনবী নিজে বলছেন আমি যখন দুনিয়ার মানচিত্রে থাকব না তখন কি তোমরা দিন থেকে মাহরুম হয়ে যাবে, সরে যাবে? আমি যখন দুনিয়ার জিন্দেগিতে থাকব না, তোমাদের মাঝে থাকব না, তখন তোমরা আমার সুন্নতের সাথে খোলাফায়ে রাশিদিনের সুন্নতের অনুসরণ করবে, খোলাফায়ে রাশিদিনের অনুসরণ। সিদ্দিকে আকবর, তিনি প্রথম খলিফা, দ্বিতীয় খলিফার নাম কি? দ্বিতীয় খলিফার নাম হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। আমি যদি বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি না কম? তাড়াতাড়ি বলেন। সিদ্দিক আকবরের মর্যাদা বেশি না কম? উসমান গনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেশি না কম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা হয়তো হুসাইনের থেকে বেশি না কম? কথা বলেন না কেন? হয়তো হাসানের মর্যাদা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বেশি না কম? হয়তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন বড়, হয়তো হুসাইন হলেন ছোট। আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, হয়তো হুসাইন তো 6 মাস পর্যন্ত খলিফা ছিলেন, তাহলে খলিফা যখন থাকবে, কোরআনুল কারিমে ভিন্ন জায়গায় সূরা নিসার ভিতরে 5 নম্বর পারা 7 নম্বর সাফায় আল্লাহ ঘোষণা করেছেন, 6 নম্বর সাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফা ইন তানাযাআতুম ফী শাইই ফারুদ্দুহু ইলাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ বলছি, শুনে রেখে দাও, আমার আনুগত্য করো, আমার হুকুমকে মেনে নাও, এবং আমার রাসূলের আনুগত্য আমার রাসূলের হুকুমকে মেনে নাও। তারপরে যে বিষয়টা কোরআন এবং সুন্নাহর পাবে না, কোরআন হাদিসের ভিতরে যখন খুঁজে পাওয়া যাবে না, তখন সেই বিষয়টা তোমরা কাদের অনুসরণ করবে? ওয়া উরিল আমরি মিনকুম ফা ইন তানাযাআতুম ফী শাই, তোমাদের মাঝে যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তি হবে, যারা খলিফা হবে, তাদের নেতৃত্ব গ্রহণ করে নেবে, তাদের কথাগুলোকেও মেনে নেবে, কারণ তাদের কথাও যদি কোরআন সুন্নাহর ভিতরে না পাও, তাদের কথাগুলোও কিন্তু কোরআনেরই অর্ডার হবে। খলিফা যারা হবে তাদেরকে মান্যতা দেওয়া, তাদের কথা গ্রহণ করে নেওয়া, তাদেরকে মেনে নেওয়া, তারা যে হুকুমটা দিবে অর্ডারটা দিবে,
এটা শরীয়তের হুকুম হবে, অন্য কারণ নয়। বিশ্ব নবী যখন এই কথা বলে দিলেন, আল্লাহর গোলাম, অন্যদিকে আর তাকানোর দরকার হবে না। বিশ্ব নবী যখন ক্লিয়ার করে দিলেন আমার সুন্নতের সাথে, আমার সাহাবীদের ভিতরে খুলাফায়ে রাশিদিন বিশেষ করে তাদের কথা মেনে নেবে, তাদের কামলটাও হবে সুন্নত। আমরা যে জুম্মার দিনে দুটো আজান হয় না, হয় না, কয়টা আজান হয়? দুটো আজান। বিশ্ব নবীর জামানায় একটা আজান ছিল, সিদ্দিক আকবরের জামানায় একটা আজান ছিল, ওমরে ফারুকের জামানায় একটা আজান ছিল। কিন্তু দুইটা আজান আসলো কখন থেকে? হয়তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে। আমরা মানি না? মানি না। এখন যদি কেউ বলে না বিশ্ব নবীর জামানাই যখন ছিল না, হয়তো উসমানের জামানাই হয়েছে, ওটা মেনে নিতে পারবো না। না রে, আল্লাহর গোলাম না, কারণ উসমান গনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন খলিফা। খলিফা যখন এই আদর্শ সামনে দিয়ে দিয়েছেন, এটাও তুমি মানতে বাধ্য হবে, অস্বীকারের জায়গা নাই। কারণ মায়ার নবী মদিনাওয়ালা ভিন্ন জায়গায় স্পষ্ট করে দিয়েছেন, তাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নাত ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী মদিনাওয়ালা জবাব দিয়ে দিলেন, ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি। যখন 73 দলের ভিতরে একটা দল জান্নাতি, 72টা দল জাহান্নামি, বিশ্ব নবী জানিয়ে দিলেন, ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি, একটা দল যেটা জান্নাতি সেটা হলো কারা? ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি, সাহাবীর বহুবচন হলো আসহাবি, আসহাবি হলো বহুবচন। আমার সাহাবীদের জামাতের অনুসরণ করে যারা চলবে, আমার সাহাবীদের মত পথ মেনে যারা চলবে, আমি বিশ্ব নবী আমার আদর্শের উপরে যারা চলবে, আমি বিশ্ব নবী জবাব দিয়ে গেলাম, ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা ফুরফুরা হবে না, দেওবন্দি হবে না, বেরেলি হবে না, হানফি হবে না, শাফি হবে না, মালিকি হবে না, হাম্বালি হবে না, কাদরিয়া হবে না, চিশতিয়া হবে না, নকশবন্দিয়া হবে না, মুজাদ্দিদিয়া হবে না, মুতাজিলা হবে না, খওয়ারিজ হবে না, নাজ্জারিয়া হবে না, জাবারিয়া হবে না, মুশাব্বিয়া হবে না, নাজিয়া হবে না, জামাত ইসলাম হবে না, আহলে হাদিস হবে না। আমি বিশ্ব নবী বলে গেলাম, ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী আমার মত পথ যে ব্যক্তি মেনে নেবে এবং আমার সাহাবীদের জামাতের অনুসরণ যারা করবে, আমি নবী বললাম ওই দলটাই জান্নাতি। কথা বলে না জান্নাতি হবে, তাহলে সাহাবীদেরকে মানার কথা বললেন। এরপর আমি বিবেক দিয়ে জিজ্ঞাসা করি আপনাদেরকে, যারা বলছে মুহররম মাস বললেই মাতম করা লাগবে, তাহলে মুহররমের প্রথম তারিখ হলো যেটা গত হয়ে গেল 1 তারিখ, আর আশুরার দিন হলো 10 তারিখ। হয়তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কয় তারিখে? কয় তারিখে? 10 তারিখ। হয়তো উমর শহীদ হয়েছিলেন কবে? 1 ফারুক যারা বলছো মুহররম মাসটা মাতমের মাস, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, তোমার কাছে কি আবু বকর কে মনে পড়লো না? তোমার কাছে কি উমর ফারুক কে মনে পড়লো না? তোমার কাছে কি উসমান কে মনে পড়লো না? তোমার কাছে কি হয়তো আলী কে মনে পড়লো না? তোমাদের কাছে কি হয়তো হাসান কে মনে পড়লো না? ফারুক আদম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী মদিনাওয়ালা বললেন, শুনে রেখে দাও, আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। আমার পরে যদি নবুয়াতের দরজা খোলা থাকতো, আর আমার পরে যদি কেউ নবুয়াতের যোগ্যতা যার ভিতরে ছিল, অন্য কেউ নয় রে আল্লাহর গোলাম। খুব যদি ভাবনা চিন্তা করে দেখি, মায়ার নবী মদিনাওয়ালা দুটো নাম আমার রবের কাছে পাঠিয়ে দিয়ে বললেন, আল্লাহ এই দুটো নাম আমি তোমার কাছে পাঠিয়ে দিলাম, একটা হলো উমর আর একটা হলো আবু জাহিল। হে রব, আমি বিশ্ব নবী তোমার কাছে দুটো নাম প্রেরণ করলাম, এই দুইজনের ভিতরে একজনকে তুমি দিনের জন্য কবুল করে নাও। পাঠানে ওয়ালা হলেন বিশ্ব নবী, আর চয়েস করলেন কে? রব্বুল আলামিন। প্রেরণ করলেন যিনি, তিনিও দুটোকে চয়েস করলেন, আর চয়েস করে তিনি রবের কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ এবার দুইটা নামের ভিতরে আল্লাহ চয়েস করলেন, আমি আল্লাহ আমার কাছে মনোনীত। হে নবী, তুমি যখন আমার কাছে অ্যাপ্লাই করেছো, এই দুটো নামের ভিতরে আমি আল্লাহ কবুল করলাম কোনটাকে? ঘুরান ঘুরি দেন, দাঁড়িয়ে দেন,
বস কোনটাকে আরে দুটো নাম বিশ্ব নবী আল্লাহর কাছে পাঠালেন, পাঠিয়ে আল্লাহকে বলছেন আল্লাহ এই দুটো নাম তোমার কাছে পাঠালাম, তুমি সিলেক্ট করে দাও, ইসলামের জন্য আমি চাচ্ছি দুটোর ভিতরে একটা আমাকে দাও। চয়েস করছেন কে? চয়েস করছেন কে? ব্যতিক্রম কিন্তু আর কারোর নাম, বিশ্বনবী দুটো নাম এরকম পাঠিয়েছেন আর আল্লাহকে বলেছেন আল্লাহ দুটোর ভিতরে একটা দাও না, এই দুটো নাম পাঠানোর উপরে আল্লাহ চয়েস করে দিচ্ছেন। বাই চান্স না, আল্লাহর চয়েস কিন্তু পছন্দ কিন্তু যে নামটা সেটা হলো ফারুক আজম, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম গোপনে চলছে, ইসলাম অতদিন পর্যন্ত প্রকাশ হয়নি যতদিন পর্যন্ত হযরতে ওমর ইসলাম গ্রহণ করেনি। একবার ভেবে দেখেছেন কত পাওয়ারফুল, যে রাস্তায় চলতো সে রাস্তায় পর্যন্ত শয়তান যেত না। কিসের পাওয়ার? আল্লাহ চয়েস করলেন, এক নম্বর আবু জাহিলকে চয়েস হলো না, চয়েস হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, বিশ্ব নবীকে পাঠিয়ে দিলেন, ওমরকে চয়েস করলাম। ইসলাম যখন প্রকাশ্যে আসতে পারে না, নাম্বার টু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনকে ইসলাম গ্রহণ করে নিলেন সেই দিন থেকে ইসলাম প্রকাশ্যে চলে আসলো। নাম্বার থ্রি, এবার ভাবনা চিন্তা করে দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা বললেন আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোন নবী হবে না, নবী আসবে না। কিন্তু যদি আল্লাহ নবুয়াতের দরজা খুলে রাখতে নবী যদি কেউ হতো, একমাত্র নবুয়াতের উপযুক্ত অন্য কেউ নয়, লাউ কানা বাদি নবিয়্যাল্লা কানা উমার, একমাত্র ওমর ছিল নবুয়াতের যোগ্যতা তার ভিতরে ছিল, আল্লাহ নবুয়াতের যোগ্যতা ওমরের ভিতরে দিয়েছে, ওমরই একমাত্র নবুয়াতের যোগ্যতা তার ভিতরে ছিল, কারণ ওমরের ফয়সালা জাতা ফয়সালা ছিল না। কোরআনুল কারীম বলে ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা মেনে নিতে না পারো, আমি আল্লাহ জানিয়ে রাখলাম শুনে রেখে দাও, তুমি প্রকৃত মুমিন হতে পারবা না। বিশ্ব নবীর কাছে একজন ইহুদি আর একজন মুসলমান, দুইজনে গিয়ে বলে নবী বলেন কে ভালো কে শ্রেষ্ঠ আমার ভিতরে। বিশ্ব নবী ফয়সালা করে দিয়েছেন ইহুদির পক্ষে, কিন্তু মুসলমান মুনাফিক মার্কা, ওর পছন্দ হলো না নবীর সিদ্ধান্ত। ওমরের কাছে এসে বলছে আমরা আপনার কাছে বিচার চাই, আমি শ্রেষ্ঠ না ইহুদি শ্রেষ্ঠ। বলে তোমরা কি বিশ্ব নবীর কাছে যাওনি? হ্যাঁ গিয়েছিলাম। বিশ্ব নবীর ফয়সালা কি? বিশ্ব নবী মুসলমানের পক্ষে রায় দেয়নি, ইহুদির পক্ষে রায় দিল। ওমরে ফারুক বললেন থামো অপেক্ষা করো, শুধু একবার ঘরের ভিতরে ঢুকতে দাও। ওমরে ফারুক ভিতরে ঢুকলেন, খোলা তারোয়ার নিয়ে আসলেন, ওই মুনাফিক মুসলমানের কল্লাটা আলাদা করে দিলেন, কারণ ওমরের ফয়সালা এটাই, বিশ্ব নবীর ফয়সালার পরে পৃথিবীর মানচিত্রে আমি ওমর তো দূরের কথা, পৃথিবীর মানচিত্রে এমন কেউ হবে না আমার নবীর ফয়সালার পরে আর কোনো ফয়সালা বাকি থাকতে পারে না। তো নবীর ফয়সালা যা হয় আমাদের ফয়সালা কি তাই হয়? হ্যালো হাউ আর ইউ? নবীর ফয়সালা যা সেই ফয়সালা কি আমাদের চলে? কথা বলেন, নবীর ফয়সালা কি আর আমাদের ফয়সালা কি? নবীর সিদ্ধান্ত কি আমাদের সিদ্ধান্ত কি? এই যে কয়েকদিন আগে নূপুর শর্মা, নবীন জিন্দাল, এগুলো তো শুনেছেন নাকি? হ্যাঁ, বিশ্ব নবী সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য, বিশ্ব নবী সম্পর্কে যে অপ্রীতিকর বাক্যগুলো ব্যবহার করেছে,
আমি যদি মুসলিম সমাজকে জিজ্ঞাসা করি, আচ্ছা এর জন্য অ্যাকচুয়ালি প্রকৃত পক্ষে দায়ী কারা, কথা বলেন কে দায়ী? আজ যদি বিশ্ব নবীর উম্মত গুলো যদি উম্মতের মতন জায়গায় দাঁড়াতো, হিজরের মতন না হয়ে বোরখা পরে না থাকতো, আর হিজরের মতন কা পুরুষের মতন যদি পরিচয় না গত, এরা যদি বিশ্ব নবীর সেই আদর্শ গুলোকে বিশ্ব নবীর আদর্শ হিসাবে পৃথিবীর মানচিত্রে যদি প্রতিষ্ঠিত করতে পারতো, নূপুর শর্মা নয়, গোবিন জিন্দাল নয়, পৃথিবীর মানচিত্রে কোন বেঈমানের সাহস হতো না আমার নবী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে। সুযোগগুলো আমরা করে দিয়েছি, কারণ বিশ্বনবীর আদর্শ আমার পছন্দ নয়, বিশ্বনবীর নীতি আমার পছন্দ নয়, বিশ্বনবীকে মেনে নিতে আমরা পারিনি, নবী নবী করে চিল্লে মরেছি ঠিক কথায়। তুমি একবার বিবেক দিয়ে বলো, তুমি একবার বিবেক দিয়ে বলো, তুমি হাজার বার ভাবনা চিন্তা করে বলো, তুমি যদি বিশ্বনবীকে তুমি মানতে পারো, তোমার যদি নবী বিশ্বনবী তোমার নবী হয়ে থাকে, আর তুমি যদি নিজেকে দাবি করো আমি নবীর উম্মত, আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি বলো তুমি কাকে খুশি করার জন্য তোমার চেহারায় কোদাল দিয়ে চেচে কাগজ দিয়ে পালিশ করেছ, নবীকে মনে পড়ে নাই? কথা বলেন, আজ যদি একটা বাসের ভিতরে যদি 30 জন মুসলিম থাকে, এই 30 জনের চেহারায় যদি দাঁড়িয়ে থাকে, বাসের ভিতরে যদি 30 জন মুসলিম থাকে, 30 জন মুসলমানের মাথায় যদি টুপি থাকতো, ওই বাসের ভিতরে একটা কোন কাপুরুষ হিজরের ক্ষমতা কত না টুপি নিয়ে দাড়ি নিয়ে টনটিট কিরি মাত্র, কথা বলেন না কেন? বিবেক দিয়ে ভাবে, আজকে দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না, ঠিক বলছি না বল? দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে না, নাই এটা কথা বলেন? এক মুষ্টিরও বেশি দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রাখতে লজ্জা নাই। মনমোহন সিং পূর্বের প্রধানমন্ত্রী চেহারায় দাঁড়ি মাথায় পাগড়ি রেখেও পার্লামেন্টে প্রধানমন্ত্রীত্বর পদ বহন করেছে, তাদেরও লজ্জা লাগে না। শুধু মুসলমানের মাথায় টুপি দিতে লজ্জা, চেহারায় দাঁড়ি রাখতে লজ্জা, কারণটা কোথায়? ইয়ং জেনারেশনে তো বলেই দিয়েছে, যদি বলছে বাবা তোরা দাঁড়ি ফাড়ি রাখ, বলে দাঁড়ি রাখবো কি হুজুর, সব রেট কমে যাবে। পৃথিবীর মানচিত্রে যত গুনাহ আছে, আপনি জানেন যত গুনাহ আছে পৃথিবীর মানচিত্রে, সব গুনাহ যতক্ষণ করবেন ততক্ষণ, যতক্ষণ করবেন, ব্যতিক্রম গুনাহ হলো একটা যেটা 24 ঘন্টা গুনাহ লেখা হয়। কত ঘন্টা বললাম সেই দেখবেন, এদিকে আছে কি জানি না, আপনাদের সেই গাই গরু ছিলেন, গরু গরুতে একটা সেই পোকা লাগে অ্যাশ কালারের, একটা পোকা ধরে আমাদের বর্ধমানের ভাষায় ইউটুলি বল, সে মালটাকে টেনে ছিঁড়া মানে ছিঁড়ে যাবে মাল, টেনে ছাড়ানো যায়, আপনাদের কি বলে এটাকে, ইউটুলি বলে না, মানে এমন চেপটে থাকে ওকে ছাড়ানো যায় না। তো বলছে পৃথিবীতে একটা গুণা, এমন একটা গুণা যে গুণাটা ইউটুলি পোকার মতন থাকে, সেটা হলো দাড়ি চাচার গুণা। এই ঈশানগরের মারা যদি মনে করে কাবা বাইতুল্লাহতে হজ করতে যাব, হাজারে আসওয়াদের সামনে দাঁড়াবো, মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়াবো, বিশ্বনবীর রওজার আথারের পাশে দাঁড়াবো, দাঁড়ানোর পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবো আল্লাহ আমরা ঈশানগরীর মায়েরা সব একারে হজ পাকে, আয় আল্লাহ আমাদের এলাকার পুরুষেরা দাঁড়ি রাখে না, আল্লাহ গো আমাদের চেহারায় অন্তত দাঁড়ি দাও, আর্ধেক করে দাও, ফুল না দাও। সারা পৃথিবীর মহিলারা যদি কাবা বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে মনে মনে ভাবে, একবার নয় বিবেক দিয়ে বলেন, সব ভাই যদি হাত তুলে দোয়া করে আল্লাহ গো আমাদের এলাকার পুরুষেরা দাঁড়িয়ে রাখতে চাই না, আমাদের চেহারায় দাঁড়িয়ে দাও, বলেন যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে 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 চলে যায় চেহারায় দাঁড়িয়ে গজাবে, কথা বলে না কেন? দাঁড়িয়ে গজাবে কেন? গজাবে না,
সৃষ্টিগত একটা বৈচিত্র্য আল্লাহ দিয়েছেন, পুরুষের একটা সৃষ্টিগত বৈচিত্র্য আছে, মহিলার জন্য একটা সৃষ্টিগত বৈচিত্র্য আছে। আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলেছি, এই তো আপনারাও শুনেছেন কিনা আমার জানা নাই, আপনি স্কুলে পড়াশোনা করেন, একটা অঙ্ক সঠিক হয়েছে, মাস্টার রাইট চিহ্ন দেবে না কাটা চিহ্ন দেবে? বিবেক দিয়ে বলবেন, মাস্টার রাইট চিহ্ন দেবে না কাটা চিহ্ন দেবে? আরে আওয়াজ দিয়ে বলেন না, রাইট চিহ্ন দেবে। এখন বলেন যদি দেখা যায় যে অঙ্কটা রাইট কিন্তু মাস্টার কাটা চিহ্ন দিয়েছে, তাহলে হয় মাস্টার অঙ্কে পাকা আর না হলে মেমোরি ফাঁকা, হয় মাস্টার অঙ্কে পাকা আর না হলে তার মেমোরি ফাঁকা। এরপরে আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, মাস্টার সঠিক জিনিস বোঝার পরে যিনি অঙ্কটা ভালো বুঝেন, তিনি যখন রাইট চিহ্ন দিয়ে ছেড়ে দিল, দেওয়ার পরে আপনি বলছেন না এই অঙ্ক সঠিক হয়নি, আপনি কাটা চিহ্ন দিচ্ছেন, তাহলে আপনি বলেন যিনি রাইট চিহ্ন দিয়েছেন সেটাকে যখন আপনি কাটা চিহ্ন দিচ্ছেন, তাহলে তার থেকে আপনার পাণ্ডিত্য বেশি আছে না কম? জোরে বলে, আরে যখন মাস্টার রাইট চিহ্ন দিয়েছে তারপরে আমি এসে যখন সেটাকে কাটা চিহ্ন দিচ্ছি যে না অঙ্কটা ভুল, ভুল বলে তবে তো কাটা চিহ্ন দিচ্ছি, তাহলে আপনি বিবেক দিয়ে বলেন যিনি রাইট চিহ্ন দিয়েছিলেন তার থেকে আপনার জ্ঞান বেশি, এটাই প্রমাণ করো তো, নাহলে আপনি কাটা চিহ্ন দেবেন কেন? ওরে আল্লাহর গোলাম, বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞাসা করি, পুরুষের জন্ম হয় 15 বছর বয়স পর্যন্ত দাড়ি গপ কিছু বেরোয় না, কিন্তু 15 বছর পরে এটা চাষ, এই এলাকায় কি চাষ হয়? চাষ চাষ হয়, ধান এমনি এমনি হয় না লাগাতে হয়, জোরে বলেন, আলু এমনি এমনি হয় না লাগাতে হয়, সব চাষ করতে হয়। এখানে যে বেটা ছেলে গুলো বসে আছেন পুরুষ গুলো, তারা বিবেক দিয়ে বলেন আপনার যখন প্রথম প্রথম দাড়ি বেরোয় সব দাড়ি গুলো কি লাগিয়েছিলেন না এমনি এমনি বেরিয়েছিল? বীজ কিনে লাগিয়েছিলেন? কথা বলা না, সব নিজের থেকে হয়েছে, নিজের থেকে হয়েছে না লাগিয়েছে, বোঝার জন্য বলছে নিজের থেকে হয়েছে, নিজের থেকে আপনার চেহারায় দাঁড়িয়ে উঠলো, নারীর চেহারায় দাঁড়ি আসলো না, কারণ তারা যদি মনে করে লাগিয়ে করব লাগাবো তাও হবে না, কেউ যদি মনে করে ছাদের উপরে ধান পুঁতব মাটিতে পুঁতব না সিমেন্ট দিয়ে ঢালাই করে দেবো, দারুণ ধান হবে না? কথা বলে না, তাহলে ধানটা চাষ হওয়ার জন্য মাটিটাও লাগবে। তো নারীর চেহারা তুমি যদি মনে করো খুদাই করে উঠে লাগাবো, ওখানে দাঁড়িয়ে সম্ভব নয়। আপনি আপনার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, একটা নারীর চেহারায় দাঁড়িয়ে হবে না, আর একটা পুরুষের চেহারা এমন হবে না যে তার চেহারায় আপ্রাণ চেষ্টা করলেও দাঁড়িয়ে আটকানো যাবে না, না লাগালেও হবে। সৃষ্টিগত বৈচিত্র্য যখন রবের পক্ষ থেকে আসলো, আল্লাহ একজন পুরুষকে এই যে কপালে এটাকে কি বলেন, ভুরু, এইটা পাপড়ি, তাই তো, এইটা গোপ, এইটা দাড়ি। আচ্ছা এই যে ভুরুটা চুল আছে, পশম আছে? ভুরুতে পশম আছে না এমনি নেড়া নেড়া পশম আছে? আছে না নাই বলেন, তাড়াতাড়ি বলেন, আছে। আচ্ছা এইটা যে এখানে আছে এটা কি সঠিক আছে না ব্যাঠিক আছে, তাড়াতাড়ি বলেন, কেন এইখানে সামনে এটা চুল মতন সামনে ভালো লাগবে? কথা বলে নাই না, ভালো লাগবে? আচ্ছা এই যে পাপড়ি গুলো, এগুলোও তো পশম, এগুলোও তো চুল, একই চেহারার ভিতরে ভুরুটা রাখতে অসুবিধা নাই, পাপড়িটাতে তোমার সমস্যা নাই, এইটাতে সমস্যা হলো কেন ভাই?
যদি চেহারার ভিতরে পশমটা ক্ষতিকর হয়, চেহারায় যদি তোমার মনে হয় যে এই গুলো চুল থাকলে একটা নারীর কাছে তোমার সৌন্দর্য ফুটে উঠবে না, তোমাকে বয়স্ক বয়স্ক মনে হবে, তা তুমি বিবেক দিয়ে বলো, ভুরুটাও তো পশম, পাপড়ি গুলোও তো পশম, সেগুলোও তো চুলের অন্তর্ভুক্ত, কই সেগুলোকে তো ন্যাড়া করলে না। এবার চেহারায় দাড়ি দিলেন কে? পুরুষের জন্য চেহারায় দাড়ি কে দিয়েছেন? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ পুরুষের চেহারায় দাড়ি দিলেন, মাস্টার অঙ্কটা রাইট চিহ্ন দিয়ে ছেড়ে দিল, বাড়িতে এসে যখন অঙ্কটা আপনি কাটা চিহ্ন দিচ্ছেন তাহলে মাস্টারের উপরে পাণ্ডিত্য দেখাতে গেছেন। রব যখন তোমার জন্য পুরুষের জন্য দাড়ি গজানোর ব্যবস্থা করে দিলেন, আল্লাহ যখন দাড়ির ব্যবস্থা করলেন, আপনি যখন কাটা চিহ্ন দিচ্ছেন, আল্লাহ থেকে বড় পাণ্ডিত্য। কথা বলেন, আল্লাহ থেকে বড় হতে গেছে কে? ফিরাউন তার নাম। আল্লাহ থেকে বড় হতে গেছে নমরুদ তার নাম। আল্লাহ থেকে বড় হতে গেছে সাজ্জাদ তার নাম। আল্লাহ থেকে দুনিয়ার জমিনে যারা বড় হতে গেছে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে আছে না গেছে? জোরে বলেন। একবার যদি মুসলমান ভাবনা চিন্তা করে দেখেন, এমনি এমনি দাড়ি নিয়ে টনটিটকিরি হয় না, এমনি এমনি টুপি নিয়ে টনটিটকিরি হয় না, এমনি এমনি মুসলমানের টনটিটকিরি হয় না। কারণটা কোথায়? আমরা যদি নবীর আদর্শ ওয়ালা হতাম, আমরা যদি নবীর সুন্নার উপরে চলতাম, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন। ওই জন্য বললাম, যে মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো এই মুহররমকে সামনে রেখে মাতম করে বেড়ায়, যারা বলে হয়তো হুসাইন শহীদ হয়ে গেল, ওই জন্য আমাদের দুঃখ, হয়তো হুসাইন শহীদ হয়ে গেল, ওই জন্য আমাদের বেদনা। আমি বিবেক দিয়ে আপনাকে জিজ্ঞাসা করি রে আল্লাহর গোলাম, মানচিত্রে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মর্যাদা হয়তো হুসাইনের থেকে বেশি না কম? জোরে বলেন, হয়তো হুসাইনের থেকে মর্যাদা ফারুকে আজমের বেশি। কারণ হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকটা বললাম আপনার সামনে, আর একদিকে হলেন হয়তো ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। সারা পৃথিবীর মানচিত্রে লক্ষ্য করে দেখেন, অর্ধেক পৃথিবীর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, সব খলিফার ভিতরে সব থেকে বেশি দিন তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। ওমরের মতো রাষ্ট্র পরিচালনা করা, এমনকি ভারতবর্ষের জমিনে আমাদের পূর্ব প্রধানমন্ত্রী তিনি মারা গেছেন, অটল বিহারি বাজপেয়ী জি তিনি নিজেও পর্যন্ত বলেছিলেন, কে আর নারায়ণ একসময় রাষ্ট্রপতি ছিলেন, তিনিও পর্যন্ত বলেছিলেন, ভারতবর্ষের বড় বড় বহু মনীষীরা পর্যন্ত বলেছে, রাষ্ট্র যদি পরিচালনা করতে চাও, উমরের আর সিদ্দিকী আকবরের ইতিহাস গুনো পড়ে নাও, ফাতাবিরু ইয়া উলিল আবসার। ওরে আল্লাহর গোলাম, ইতিহাস আমরা বুঝি না, কিন্তু ইতিহাস যদি তুমি ভুলে যাও ওরে আল্লাহর গোলাম, তোমার জিন্দেগি এমনি বেকার হবে। কারণ ইতিহাস ভোলার মতন নয়। আল্লাহ কোরআনুল কারিমে যেমন ছন্দে দিয়েছে, বর্ণে দিয়েছে, গদ্যে দিয়েছে, পদ্যে দিয়েছে, তেমনি কোরআনুল কারিমকে আল্লাহ ইতিহাস পর্যন্ত তুলে দিয়েছেন। সূরার নাম সূরা ইউসুফ, ইতিহাস দিয়ে ভরা। সূরাতুল ওয়াকিয়া, ওয়াকিয়া মানে হলো ঘটনা। সূরার নাম সূরা মারিয়াম, মারিয়াম আলাইহিস সালামের পূর্ণ ঘটনা। এভাবে করে আল্লাহ সাজিয়ে দিয়েছে, ইতিহাস থেকে মানুষ ফিরাতে পারে না। আজ যদি আমরা ইতিহাসকে বুঝতে পারতাম রে আল্লাহর গোলাম, এরপরে তুমি বলো এই মুহররম মাসের প্রথম তারিখে সিদ্দিকী আকবর নয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে যখন ইমামতি করতে দাঁড়ালেন, কারণ খলিফা যখন সামনে থাকবে, আমিরুল মুমিনিন যখন সামনে থাকবে, তিনিই হবেন ইমাম। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইমামতির জায়গায় দাঁড়ালেন, নামাজ এক রাকাত হয়ে গেল, আবু লুলু ওয়াল মাজালিস, একজন বেঈমান মুনাফিক হয়তো উমরের একদম পিছনেই দাঁড়িয়েছিল খঞ্জার হাতে নিয়ে, এক রাকাত নামাজ হয়ে গেল, দ্বিতীয় রাকাতে যখন নামাজ শুরু করলেন, দ্বিতীয় রাকাতে খঞ্জার নিয়ে আবু লুলু ওয়াল মাজালিস, ও বেঈমানটা পিছনে দাঁড়িয়ে থেকে, খঞ্জর বজন ছুরির মতো নয়, ছুরি হলো একদিকে ধার আর খঞ্জর হলো দুই দিকে ধার। তৎকালীন যুগে আরবিয়ানদের হাতে ওই রকম সকলের পকেটে পকেটে খঞ্জর থাকতো, যেমন এখন ভারতবর্ষের জমিনে শিখ ধর্ম যারা অবলম্বী আছে তাদের সকলের দেখবেন কোমরের কিনারায় হয় থাকবে তালোয়ার, না হলে একটা
একটা ছোট্ট ছোরা, ওটা ওদের ধর্মীয় ভাবে ওরা স্বীকৃতি পেয়েছে, ওরা থাকবে ওটা ওদের ভিতরে। তৎকালীন আরবের প্রত্যেকটা মানুষের কিনারায় ওই রকম খঞ্জর থাকতো। খঞ্জর নিয়ে যখন ওমরের পিছনে দাঁড়িয়ে রয়েছে আল্লাহর গোলাম, দ্বিতীয় নম্বর কাতা দ্বিতীয় নম্বর রাখাতে আবু লুলু আল মাজাস ওই বেঈমানটা সঙ্গে সঙ্গে করলো কি, ওই খঞ্জর নিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তিনটি আঘাত করলেন, বুকের মাঝখানে করলেন, এই রকম সাইডে করলেন, তল পেটে করলেন। শুধু খঞ্জর মেরেছে তা নয়, বেঈমানটা খঞ্জর গুলো মারার পরে এইভাবে ঢুকিয়ে আবার এরকম করে ঘুরিয়েছে, ঘুরিয়ে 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 তিনবার খঞ্জর মারার পরে যখন ঘুরিয়েছে আল্লাহর গোলাম, ওমরে ফারুকের পেটের নাড়ি ভুঁড়ি গুলো সব বার হয়ে গেল, নামাজ ওখানে বেহুশ হয়ে গেলেন। সাহাবীরা যখন আটকাতে গেল, ও খঞ্জর চালাতে চালাতে বেঈমান বাইরে বেরিয়ে আসছে, ওই খঞ্জরের আঘাতে আরো কয়েকজন সাহাবী ওখানে শহীদ হয়ে গেল। ওই জায়গায় ওমর যখন বেহুশ, এরপরে সব সাহাবীরা ধরে যখন সাইডে নিয়ে গেছে, এরপরে যখন হয়তো ওমরের হুঁশ ফিরল আল্লাহর গোলাম, হে মুসলমান তুমি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো, এক রাকাত নামাজ আদায় করেছিলেন ওমর তার ইমামের ইমামতির নেতৃত্বে, ইমামতিতে এক রাকাত নামাজ হয়েছিল, দ্বিতীয় রাকাত নামাজে আঘাত পেয়েছে, ওখান থেকে বেহুশ সরিয়ে দিয়েছে। ওমরে ফারুকের যখন প্রথম হুঁশ ফিরল আল্লাহর গোলাম, আমাদের মতো নয়, ওমর তখন প্রথম জিজ্ঞাসা করলেন, সব সাত সঙ্গীদেরকে সামনে রেখে বললেন, বলো আমি তো আমার ইমামতিতে এক রাকাত নামাজ আদায় করেছিলাম, ওই দ্বিতীয় রাকাত নামাজটা তোমরা কি করলে বলো? এমনি এমনি আল্লাহ ওমরের নামটা চয়েস কথা বলে না, করেনি। এমনি এমনি বিশ্ব নবী বলেনি, লাউকানা বাদি নবিয়্যান লাকানা উমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাতা নয়, ইস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম, ইন তাস্তাগফির লাকুম 70 মারাতান ফালান ইগফিরাল্লাহু লাকুম। 10 নম্বর পারা 19 নম্বর সাফার প্রথম আয়াত থেকে ধরে যান, মুনাফিকের জানাজা নামাজ বিশ্ব নবী পড়াতে যাবেন, ওমর বললেন, গো আল্লাহর রাসূল, ওটা হলো মুনাফিক, ওর জানাজা পড়ানো যাবে না, আপনি ওর জানাজাই যাবেন না। বিশ্ব নবী বললেন, না আমি ওর জানাজাই যাব। ওমর বললেন, না ওটা মুনাফিক, ওর জানাজাই আপনি যাবেন না। বিশ্ব নবী বললেন, আমি যাব। ওমর নিষেধ করলেন, কিন্তু বিশ্ব নবী বললেন, আমি যাব। ওমরের নিষেধ হওয়াতে দেরি, আমার আল্লাহর কোরআনের আয়াত নাজিল হতে দেরি নয়, আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মারাতান ফালান ইগফিরাল্লাহু লাকুম। হে আমার নবী, 70 বার যদি ওই মুনাফিকের জন্য তওবা করেন, 100 বার যদি মুনাফিকের জন্য তওবা করে হাত তোলেন, আমি আল্লাহ মুনাফিকের হাত তোলাকে কোন লাভ হবে না। ওমর নিষেধ করলেন প্রথম, তখন কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়নি, ওমর বলতে দেরি কিন্তু আল্লাহর আয়াত নাজিল হতে দেরি নয়। বদরের প্রান্তরে যখন বেঈমান গুলো ধরা পড়ল, সব সাহাবীরা মতামত পেশ করে দিলেন, সিদ্দিকে একবার পর্যন্ত বললেন, দেখে ছেড়ে দেওয়া হোক, শর্তের বিনিময়ে ছাড়া হোক, বিশ্ব নবীও বললেন, শর্তের বিনিময়ে ছেড়ে দেওয়া হোক, সব মাশওয়ারা দিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, একটাও বেঈমানকে ছাড়া হবে না, সবকটাকে কতল করা হোক। ওমর যেমনি সিদ্ধান্ত ঘোষণা করলেন, আমার আল্লাহ সিদ্ধান্তের উপরে সাই দিয়ে সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। পর্দার আয়াত প্রথমে নাজিল হয়নি, হয়তো ওমরের সিদ্ধান্তের উপরে পর্দার আয়াত নাজিল হয়েছে। কোরআনের এমন অনেক আয়াত পাবেন, ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। এরপরে তুমি আমাকে বলো, এই মুহররম মাস পড়লে হয়তো হোসেনের শাহাদতের জন্য তুমি মাতম পালন করো, তুমি আমাকে বিবেক দিয়ে বলো, মর্যাদার দিক দিয়ে ওমর বেশি না কম? দ্বিতীয় নম্বর আর একটা বাগিয়ে গিয়ে চলেন, বিশ্ব নবীর শ্বশুর ছিলেন সিদ্দিকে একবার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু বিশ্ব নবীর শ্বশুরও ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরও ছিলেন বিশ্ব নবীর শ্বশুর। তাহলে শ্বশুর মানে আব্বা, বিশ্ব নবীর শ্বশুর আব্বা। এই দিক দিয়েও যদি মর্যাদাই যান, তাহলে বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, খলিফা তার মর্যাদা, নুবুয়াতের যোগ্যতা তার মর্যাদা, সিলেক্ট করেছেন আল্লাহ তার মর্যাদা, হয়তো ওমরের সিদ্ধান্তের উপরে কোরআন অবতীর্ণ হওয়া এটাও একটা মর্যাদা, এত মর্যাদা
করার পরে সেই ওমর শহীদ হলো মুহররমের প্রথম তারিখে। ও মাতমওয়ালা বেটারা, বিবেক দিয়ে বলো, হয়তো হুসাইনের শাহাদতে যদি তুমি মাতম করো, শোক পালন করো, হয়তো ওমরের শাহাদতে মাতম ভোগ পালন করো না কেন? কথা বলো, হয়তো উসমানকে তো বেঈমান গণো, হয়তো উসমানকে তো বেঈমান গণো, যারা হয়তো হুসাইনকে শহীদ করেছিল আল্লাহর গোলাম, ওই বেঈমান ওই দলের লোক ওই গোত্রের লোক তো হয়তো উসমানকে শহীদ করলো, ডেকে নিয়ে এসে কোরআন তিলাওয়াত করে, একদম কোরআন তিলাওয়াত করা অবস্থায় বেঈমান গণো শহীদ করলো, তুমি বিবেক দিয়ে বলো, হয়তো উসমানের শাহাদতের তুমি শোক পালন করো না কেন? হয়তো হুসাইনের আব্বা আলী বিন মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহিল গালিব, আমার আল্লাহর বাঘ, যার তলোয়ারের আঘাত বেঈমানের যদি মাথায় একটা দিত, একই আঘাতে বেঈমান দু টুকরো হয়ে ওই তলোয়ার মাটির নিচেই গড়ে যেত। তলোয়ারের ওজনটা এমন, অন্য সাহাবীর চাগারের মতন ক্ষমতা ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ বেঈমান গণ শহীদ করলো, হয়তো আলীর শাহাদ শহীদ করার পক্ষে ছিল না, ইয়াজিদের দাবি ছিল হয়তো হুসাইনকে আমার কাছে বায়াত গ্রহণ করতে হবে, ওকে কোন রকম আমার কাছে নিয়ে এসো, আমার নেতৃত্ব মানতে বলো, আমার বায়াত গ্রহণ করতে বলো। হয়তো হুসাইন বললেন ইয়াজিদের বায়াত আমি গ্রহণ করব না। ওই চক্রান্তটা অনেক বড় চক্রান্ত, কিন্তু সেই মাঝে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওই মাঝে সুযোগে সদ্ব্যবহার করে হয়তো হুসাইনের শাহাদাতের জন্য সব থেকে বেশি দায়ী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। ইয়াজিদ কিন্তু ডাইরেক্ট নয়, আমাদের ভিতরে অনেক মানুষ অনেক বক্তাদেরও খারাপ ধারণা আছে, ইয়াজিদ সম্পর্কে কটু বাক্য বলে, কিন্তু আমাদের কথা হলো তিনটে সিদ্ধান্ত। اول جيش من امتي يغزون مدينه قيصر مغفور لهم بخاري شريف الروايه এর ভিতরে বিশ্ব নবী স্পষ্ট করে দিয়েছেন اول جيش من امتي يغزون مدينه قيصر مغفور لهم বিশ্ব নবী বললেন অমুক যুদ্ধের মাঝে যে দলটা যুদ্ধ করবে ওই দলের ভিতরে যতজন সাথী হবে, ওই কাফেলার ভিতরে যারা থাকবে, ওই যুদ্ধের ময়দানে যারা থাকবে, যতজন সাথী থাকবে, মাগফুরুল্লাহ, এরা সবাই ক্ষমা পাবে। ইস্তাম্বুলের যুদ্ধ, ওই ইস্তাম্বুলের যুদ্ধে যে সৈন্য দল থাকবে, ওই সৈন্য দলে যারা থাকবে, মাগফুরুল্লাহ, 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 আমি বিশ্বনবী বলে গেলাম এরা ক্ষমা পাবে। বিশ্বনবী যখন বললেন মাগফুরুল্লাহ এরা ক্ষমা পাবে, ওই কাফেলার ভিতরে ইয়াজিদও ছিল। ওই জন্য আমাদের আহলে হক ওলামায়ে কেরাম বেশি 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 বক দিয়েছেন, একটা দল যারা ইয়াজিদকে গালি দেয়, আমাদের আহলে হক বলছে না গালি দেবে না, আবার একটা দল আছে ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতে বলেন, বড় বড় আমাদের ভিতরেই পণ্ডিত, কিন্তু একটা মানুষ এক শ্রেণীর ওলামায়ে কেরাম তারা বলল না গালিও দেবে না, খারাপও বলবে না, আর ভালোও বলতে যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে, খারাপও বলবো না ভালোও বলবো না। কারণটা কোথায়? কিয়ামতের ময়দানে যখন যাব আল্লাহ জিজ্ঞাসা করবে না, বল ইয়াজিদ খারাপ ছিল না ভালো? জিজ্ঞাসা করবে, কথা বলে না, জিজ্ঞাসা করবে, কেউ জিজ্ঞাসা একবার জিজ্ঞাসিত হবে না। ওই জন্য তোমাকে নিয়ে মাথা মারতে হবে না, কারণ তার পক্ষে যখন হাদিস আছে মাগফুরুল্লাহুম, এটা বুখারীর রিওয়ায়াতের ভিতরে স্পষ্ট, ওই জন্য তুমি ডাইরেক্টলি খারাপ বলতে পারবা না, আর ভালো বলতে এই জন্যই পারবে না, ওর ভিতরে অনেক বদ অভ্যাস বদ আমল ছিল, ওই জন্য ভালো বলবে না, ওই জন্য মধ্যম পন্থা অবলম্বন করো,
মধ্যম পন্থা যদি অবলম্বন করে এটা তোমার জন্য মঙ্গল হবে, খারাপেও যাবে না ভালোতেও যাবে না। ওই জন্য আমাদের ভাবা লাগবে, কারণ তিনি হলেন একজন সাহাবীর সন্তান। আর ইয়াজিদ যখন খলিফা, এক ইয়াজিদ যখন নেতৃত্ব দিল, অনেক সাহাবি কিন্তু ইয়াজিদের বায়াত গ্রহণ করেছিল। আর বিশ্বনবী যখন ভিন্ন জায়গায় বললেন, কালু মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমার সাহাবীদের জামাতের অনুসরণ করবে তারা জান্নাতি হবে। শুধু হাদিস কোরআন বলা নয় রে আল্লাহর গোলাম, ভালোভাবে বুঝে নিতে হবে হাদিস কোরআন গুলোকে। ওই জন্য খারাপ যে জায়গায় ডিফেন্স থাকা আর ডিফেন্স গেল। আপনারা তো ফুটবল খেলা জানেন, ফুটবল খেলা জানেন তো, তো ফুটবল খেলায় ব্যাক হয়, গোলকিপার হয়, ফরওয়ার্ড হয়, মিডিলম্যান হয়, আছে না নাই? ক্রিকেট খেলা তো সেম আছে, দেখবেন টেস্ট খেলা আছে, ওয়ান ডে আছে, টোয়েন্টি টোয়েন্টি আছে, তাই তো? এখন বলেন টেস্ট খেলা আর টোয়েন্টি খেলা দুটোই এক? কথা বলেন, টেস্ট খেলা মানে হলো উইকেটে পড়ে থাক, উইকেটে কথা বলেন, উইকেটে পড়ে থাক, তুই উইকেটে টিকে থাকলে রান এমনি আসবে। ও সিঙ্গেলে সিঙ্গেলে খেলে অসুবিধা নাই, টেস্ট খেলা মানে পাঁচ দিন, তুই যত বেশি উইকেটে টিকে থাকতে পারবি ততদিন। আর টোয়েন্টি টোয়েন্টি মানে কথা বলেন, দুটোই তো ক্রিকেট খেলা নাকি? জবাব দেন, দুটোই তো ক্রিকেট খেলা। তো দুটোই যদি ক্রিকেট খেলা হয়, খেলা তো একই হবার কথা, খেলা একই হবার কথা। যে যখন ব্যাট তুলে মারা হয় ক্যাচ হয় নালে ছয় হয় নালে চার হয়, কিন্তু যে বলটা ডিফেন্স, কখনো কখনো ডিফেন্সও খেলতে হয় না, হয় না, তাহলে ডিফেন্সও খেলতে হয়, ব্যাক ফুটেও খেলতে হয়, ফ্রন্ট ফুটেও খেলতে হয়, ফরওয়ার্ডেও খেলতে হয়, ঠিক বলছি না ভুল? কারণ যেখানে যেমন সেখানে সেমন যদি তুমি না করতে পারো, ওই জন্য ডিফেন্সও যেখানে খেলতে হবে। ইয়াজিদ সম্পর্কে ডিফেন্স খেলো, এতে উপকার হবে, তোমাকে গোল করার দরকার নাই, তোমাকে গোল করা দরকার নাই, সিঙ্গেল নেবারও দরকার নাই, কোন রকম বলটা খালি আটকাও। এখন দুটো গোল দিয়ে দিয়েছি আর হাতে দেখছি পাঁচ মিনিট টাইম বাকি আছে, তো পাঁচ মিনিট যখন আছে, এখন সর্বপ্রথম উপকার হবে তোমার গোল দেওয়ার মাথা মারার থেকে, এখন যেন গোল তুমি না খাও, এদিকে জ্ঞানটা চিন্তা ভাবনা বেশি করো, কারণ এখন বল আটকানোর সময় বেশি। কোন রকম পাঁচটা মিনিট পার করে দিলে তুই বিজয় ঘোষণা হবে। ইয়াজিদ সম্পর্কে ডিফেন্স থাকো, মধ্যম পন্থা অবলম্বন করো, না গালি দিবে না ভালো বলবে, এতে তুমি সফল হবে, না তুমি খারাপে যাবে, না তোমাকে কোন দিকে ধরা হবে। ইয়াজিদ সম্পর্কে ফয়সালা কার উপরে ছেড়ে দিবে, কথা বলেন, কার উপরে? আল্লাহর উপরে। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হলো, তার মাথা, দুটো রেওয়ায়েত আছে, দুটো বর্ণনা, তার মাথা, কেউ বলছে দামেস্কে তার মাথা কবরস্থ হয়েছে, এক বর্ণনায় ইবনে কাসির দামেস্কি রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে বলছেন যে না, মদিনায় জান্নাতুল বাকিতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পাশে, অর্থাৎ জান্নাতুল বাকিতে হযরত হুসাইনের মাথা কবরস্থ করা হয়েছে। দুটো রেওয়ায়েত, দামেস্কেও একটা বর্ণনা, আর ধরটা বডিটা কারবালা প্রান্তরে ওখানেই দাফন করা ছিল, যেটা এখন শিয়ারা অনেক বড় রওজা টওজা করে ওখানে মাতম অনেক কিছু করে, সেটা কিন্তু কারবালা, কিন্তু মাথাটা ইয়াজিদের একটা বর্ণনা, ইয়াজিদ যতদিন পর্যন্ত বেঁচে ছিল ততদিন পর্যন্ত মাথাটা ইয়াজিদের কাছে স্মৃতি হিসাবে রাখা ছিল। তারপরে পরবর্তীতে মদিনার গভর্নরের মাধ্যমে সে মাথা, সে মস্তক দাফন করা হয় জান্নাতুল বাকিতে। সেই জন্য ইয়াজিদ সম্পর্কে আমাদের ডিফেন্স থাকা লাগবে, খারাপেও যাব না ভালোতেও, ভালোতেও যাব না। এরপরে এই জায়গায় লক্ষ্য করে দেখেন, যারা মাতম করে করে ইয়াজিদকে খারাপের জায়গায় বললাম, আর ছোটবেলায় কথা একদম মনে পড়ে, আমি তখন বুঝতাম না রে আল্লাহর গোলাম এত বিষয় গেল। আমাদের গ্রাম্য এলাকায়, আজকে যেহেতু আমার উস্তাদ হয়তো মাওলানা শওকতআলী সাহেব আছেন, আমার পরেই শেষ মোনাজাত করবেন, আমার উস্তাদ মানে আমার বাপ, ওনার যেখানে বাড়ি ওর দু তিনটে গ্রামের পাশেই হলো আমার জন্মস্থান। এই বেশ কিছু কয়েক বছর হলো ওখান থেকে সরে এসে, তো আমার জন্মস্থানের দিকে ছোটবেলার দিকে আমার মনে পড়ে, ওই তাজিয়া হতো, তাজিয়া, তাজিয়া জানেন তো, তাজিয়া হতো,
তো তাজিয়া ব্যাপারটা ছোটবেলায় এত বুঝতাম না। তো তখন আমরা কি করেছিলাম, ওই তাজিয়া গুলো আমরা দেখতাম অনেক ফুল টুল দিয়ে কি সুন্দর ভাবে সাজানো। আমার লোভ ছিল ফুলগুনোর প্রতি, লোভ থাকতো ফুলগুনোর প্রতি, কারণ ফুলগুনো খুব সুন্দর থাকতো। রাত দুটো আড়াইটা যখন বাজতো, ভয় ডর বলে কিছু ছিল না, কাস্তে নিয়ে যেতাম যেখানে ফেলতো, গিয়ে ফেড়ে ফুড়ে ওই ফুলগুলোকে খুলে নিয়ে আসতাম। আবার ওদের একটা নিয়ম ছিল, ওই যে মাথার একটা ফুল ছিল ওটাকে কি ফুল বেশ বলে, ওইটাকে আবার ওই তাজিয়ার পাশে কবর দেওয়া হতো। ওরা বলতো এটা হয়তো হুসাইনের মাথা, এটা হয়তো হুসাইনের মাথা, ওই ফুলটাকে বানিয়ে ওরা ওইটাকে কবর দিত। আমি বলতো ওই মালটা কোথায় খুঁজে পাচ্ছি না, ওই ফুলটা আরো ভালো, ওই মালটাকে আগে তো। এরা মানুষের ভিতরে ভয় দেখিয়ে ফেত্তা লাগাতো যে এর এই সমস্ত জায়গায় যারা হাত দেবে, এর সাথে যারা দুর্ব্যবহার করবে, তাদের হয় ঠ্যাং ভেঙে যাবে, না হলে চোখ উড়ে যাবে, না হলে হাত প্যারালাইজ হবে। তো আল্লাহর ইহসান যতদিন করেছি কোনোদিন একটা হোঁচটও খাইনি, যতদিন করেছি কি একটা হোঁচটও খাইনি। তবে ইউটিউবারদেরকে বলবো এই চ্যাপ্টারটা যেন আবার ওখানে রাখবেন না, তাহলে তাজিয়াওয়ালা বেটারা যদি দেখতে পাই যে তাজিয়া ফাড়া লোক, তো আমাকে ফেরে দেবে রাস্তায় দেখতে পাবে। আমি বলতে চাইলাম শুধু একটা কারণে, যে এগুলোর দ্বারাই ক্ষতি হয় না, মানুষ এগুলোকে অন্ধবিশ্বাসের জায়গায় দাঁড় করিয়ে মানুষের ভ্রান্ত আকীদাটাকে নষ্ট করেছে। মুহররম যদি তাজিয়ার মাধ্যমে মুহররমের বৈশিষ্ট্য হতো, ধারের মাধ্যমে যদি মুহররমের বৈশিষ্ট্য হতো, তাহলে আমি জিজ্ঞাসা করি 61 হিজরি 60 বছর পর, বিশ্ব নবীর 60 বছর পরে, তো তুমি আমাকে বলো কুরআনুল কারীমে আল্লাহ মুহররমের বরকত আগে ঘোষণা করলো, কারবালায় হয়তো হুসাইনের শাহাদতের জন্য কারবালার বর আপনার মুহররমের বরকত হয়নি। বিশ্ব নবী তার আগেই বলেছিলেন আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম, রমাদানুল মুবারকের পরে সবথেকে উত্তম রোজা হলো আশুরার রোজা। কে বলেছেন কথা বলেন, কে বলেছেন বিশ্ব নবী? আশুরার দিন মানে মুহররমের 10 তারিখ। হ্যাঁ, অনেকে বলেন মুহররমের 10 তারিখে নাকি কিয়ামত হবে, এটা ভুল কথা। মুহররমের 10 তারিখে কিয়ামত হবে এ বর্ণনা সঠিক না, জুমুয়ার দিনে কিয়ামত হবে, কিন্তু মুহররমের 10 তারিখে কিয়ামত হবে এ বর্ণনা ভুল। তাহলে বিশ্ব নবীর 60 বছর পরে কারবালার প্রান্ত হলো, হয়তো হুসাইন শহীদ হলো, তার আগে হয়তো ওমর শহীদ হলো, মাতম হলো না কেন বলো? ওসমান শহীদ হলো, মাতম হলো না কেন বলো? আর মুহররম মাসেই যদি হয়, তাহলে ওমরের তো প্রথম তারিখেই শহীদ হলো, ওমর তো প্রথম তারিখেই শাহাদত বরণ করলেন, কারণ যুলহিজ্জা মাসের শেষের দিকে হয়তো ওমর ওই খঞ্জরের আঘাত পেয়েছিল, কিন্তু যেদিনকে তিনি ইন্তেকাল করলেন সেটা ছিল মুহররমের প্রথম তারিখ, তাহলে মাতম হলো না কেন? আপনারা আরো একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, হয়তো হাসান এবং হুসাইনের নামের পিছনে ইমাম শব্দ লাগানো হয়, এটা আমাদের বক্তারাও অনেকে করেন, বাবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা। আরে ইমাম মানে কি? বিশ্ব নবী বললেন আল ইমামু দামিনুন, আল ইমামু দামিনুন, আল ইমামু দামিনুন, ইমামটা যা তা কোনো শব্দ নয়। সূরার নাম সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর সাফার 2 নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, 1 নম্বর পারা সাফা নাম্বার 18, যখন ইচ্ছা খুলে দেখতে পারো, ওয়াইদি বিতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাগুন ক্বালা ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ আমার নাম খলিলুল্লাহ, তিনি উপাধি দিলেন, আল্লাহ বলেন তুমি খলিল মানে আমি আল্লাহ আমার বন্ধু, উপাধি পেলেন, নবুয়াত পেলেন। তারপরেও বললেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাকে জাতির পিতা করে দিলাম, জাতির পিতার লাকাব পেলেন, সমস্ত মুসলিম জাতির পিতার লাকাব পেয়ে গেলেন, নবুয়াত পেলেন, তারপরে বন্ধুত্বের লাকাব পেলেন ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। এরপরেও ইব্রাহিম আলাইহিসসালাম বলছেন আল্লাহ তোমার বন্ধু হলাম ঠিক কথায়, নবী হলাম ঠিক কথায়। নবীর উপরে আর কোনো পোস্ট আছে? রাষ্ট্রপতির উপরে আর কোনো পোস্ট আছে?
কথা বলেন, রাষ্ট্রপতি শাসিত আপনার দেশ সেখানে রাষ্ট্রপতির উপরে আর কোনো মত চলে না, প্রধানমন্ত্রী শাসিত দেশেও রাষ্ট্রপতি ফার্স্ট মানুষ হন, তারপরের স্থান প্রধানমন্ত্রীর হয়, এটাই বাস্তব, এটাই লজিক বলছে। তো নবী হওয়ার পরে আর কোন অপশন আছে? নবুয়তটাই হলো শ্রেষ্ঠ মর্যাদার স্থান। ইব্রাহিম আলাইহিস সালাম নবী হলেন, তারপরেও বলছে খলিল হলেন, তারপরেও বলছে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। পৃথিবীর মানচিত্রে যেমন প্রত্যেকটা কাল হয় তিনটে, শৈশব কাল, যৌবন কাল, বার্ধক্য কাল, প্রত্যেকটা মানুষের হয় না, হয় না? শৈশব কাল, বার্ধক্য কাল, আপনার যৌবন কাল, বার্ধক্য কাল, পৃথিবীর মানচিত্রেও শৈশব কাল গেছে, যৌবন কাল গেছে, বার্ধক্য কাল এসেছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এটা ছিল শৈশব কাল, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এটা ছিল যৌবন কাল, আর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্ব নবী কিয়ামত পর্যন্ত এটা হবে বার্ধক্য কাল। বার্ধক্য কাল কেন? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মানুষ, তিনি হলেন প্রথম মানুষ। কেন বললেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন? মুসলিম জাতির পিতার নাম হলো, যেমন ভারতবর্ষের জাতির পিতা হলেন কে? ভারতবর্ষের জাতির পিতা হলো কে? গান্ধীজি। ভারতবর্ষের জাতির পিতা হলো গান্ধীজি, তেমনি মুসলিম জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আদি পিতার নাম আদম, কিন্তু মুসলিম জাতির পিতার নাম হলো, কথা বলেন কেন? খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, আদম আলাইহিস সালাম হলেন আদি পিতা, হিন্দু ভাইদের আদি পিতা হলেন আদম, খ্রিস্টানদের আদি পিতা হলেন আদম, ইহুদিদের আদি পিতা হলো আদম, নাসারাদের আদি পিতা হলেন আদম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম হিন্দুদের পিতা হবে না, খ্রিস্টানের পিতা হবে না, অন্যের পিতা হবে না, কারণ একমাত্র শেষ নবীর উম্মতদের কাছে যে নবী থেকে শরীয়ত রয়েছে সেটা হলো একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের জামানার যে শরীয়ত, এখনো পর্যন্ত সেই শরীয়ত আমাদের উপরে বার্ধক্য রয়েছে, তার আগের কোন নবীর শরীয়ত আমাদের উপরে লাগু, কথা বলেন লাগু নেই, এই জন্য এটা হলো বার্ধক্যকাল। আর পৃথিবীর মানচিত্রে প্রথম মানুষ হলেন তিনি, তার পূর্বে কোন মানুষের চুল দাড়ি পাকে না, আদম আলাইহিস সালামেরও চুল দাড়ি পাকে না, শীস আলাইহিস সালামেরও চুল দাড়ি পাকে না, একটাও পাকে না, প্রথম প্রথম চুল দাড়ি পেকেছিল যে ব্যক্তির সেই ব্যক্তির নাম হলো, বলে গেল কি, ইব্রাহিম আলাইহিস সালাম। জানতেন না নাকি? ইনি হলেন জাতির পিতা, মুরব্বী। এত লাকাব পাওয়ার পরেও বলছেন ওয়াইদিব তালা ইব্রাহিম রব্বহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, হে আল্লাহ আমাকে ইমাম বানিয়ে দাও। ইমামের মর্যাদা ছেলে খেলা নয়, আমাদের গ্রামগঞ্জে ইমামের মর্যাদা আমরা মনে করে নিয়েছি 3,000, 4,000, 5,000 টাকার বেতন দিয়ে রেখেছি, এটা তো ইমাম না, একটা গোলাম পেয়েছি অল্প পয়সায়, ভালো সেক্রেটারিও মনে করে আমার গোলাম, প্রেসিডেন্টও মনে করে আমার গোলাম, মসজিদের মুসল্লিও মনে করে আমার মসজিদের গোলাম বসেছি, আর আমাদের ভিতরে অনেক ইমাম আছে ওই গোলামিটাকে পছন্দ করে তার ইমামতির লাইফ কাটিয়েছে। সেক্রেটারি এসে বলছে হুজুর এক গ্লাস পানি খাওয়াও তো, আলেমকে অর্ডার করছে সেক্রেটারি এক গ্লাস পানি দেন, এই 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 তো দিচ্ছি হুজুর, দিচ্ছি হুজুর, শুধু পানি খাবেন না, একটা খেজুরও দেবো, মেহমান এসছে পানি খাওয়ানো আলাদা জায়গা, কিন্তু ইমামকে অর্ডার দিয়ে কোনো কাজ করানো, কথা বলেন মসজিদে শরীয়তের ফতোয়া, মেম্বারের সামনে ঘড়ি দেখছেন টাইম হয়ে গেছে বেলা একটায় আপনার জোহরের জামাত, ইমাম যদি মসজিদে অবস্থান করে কোনো মুসল্লির হিম্মত নাই, শরীয়তের মশলা হলো টাইম হয়ে যাওয়ার পরেও ইমাম সাহেবকে অর্ডার দিবার অনুমতি নাই, যে ইমাম সাহেব টাইম হয়ে গেছে চলুন, এটা বলতে পারবে না,
টাইম যদি ওভার হয়ে যায় 5 মিনিট ওয়েট করতে হবে ইমামের জন্য। আমাদের বিবেক দিয়ে বলেন তো, যদি টাইম হাফ মিনিট চলে যায়, কিছু কিছু মুসল্লি আছে দেখবেন আবার মসজিদে গিয়ে খালি ঘড়ির কাঁটা দেখে, খালি ঘড়ির কাঁটা দেখে বেটা নামাজ টাইম একটু যাক মালটাকে ধরবো, গেলেই ধরবো, ও রেডি হয়ে আছে। বাস্তব বলছি না অবাস্তব বলছি আপনাকে, এই পথটাকে মর্যাদার পথটাকে আমরা গোলামীর পদে পরিণত করেছি আমার জাতির দশা এই কারণে, এই কারণে 15-20 হাজার টাকা করে এক একজন বক্তা ভাড়া করে নিয়ে আসতে হয় বছরে একবার, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল খরচ করে সমাজকে সংস্কার করার জন্য এই বছরে একবার নিয়ে আসতে হয়, কিন্তু বছরে একবার এই 3-4 ঘন্টা বায়ান বক্তব্য হওয়ার পরে হবে কি, কারণ সব তো স্যাঁতলাই ভরে গেছে আর ওখানে পা দিলেই তো পিছলে পড়বে। এই এক বছর পরে যদি মনে করো একটা রাতের জলসায় এই ঈশানগরীটা পরিবর্তন হয়ে যাবে, তাইলে তো আর কোনো কথাই ছিল না। একমাত্র সমাজকে পরিচালনা করতে পারে, একমাত্র সমাজকে সংস্কার করতে পারে সেটা হলো মসজিদের ইমাম। ও আসনটা গোলামীর আসন নয়, বিশ্বনবী বললেন আল ইমাম উদামিনুন, ইমামরা হলো জিম্মাদার, ইমামরা হলো কথা বলেন ইমামরা হলেন জিম্মাদার, কাদের জিম্মাদার, সেক্রেটারির জিম্মাদার হলো ইমাম, প্রেসিডেন্টের জিম্মাদার হলো ইমাম, মসজিদের কমিটি হয় ইমামের, কিন্তু কমিটি হবার কোনো জায়গা নাই, যে কমিটি আছে ওটা মসজিদ কমিটি ইমাম কমিটি নয়, ইমামকে পরিচালনা করার অর্ডার কিন্তু কমিটির দিবার ক্ষমতা নাই, ইমাম মসজিদের কমিটিদেরকে অর্ডার দিবে, মসজিদ কমিটি তার নির্দেশ অনুযায়ী চলবে, এটাই হলো ইমামকে মানার সিফাত। কারণ সেক্রেটারিও যদি হও, প্রেসিডেন্ট যদি হও, কমিটিও যদি হও, আল্লাহর গোলাম, ইমামতির জায়গাটা যে ইমাম থাকবে তার পিছনেই তোমাকে ইক্তেদা করা লাগবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কুরআনুল কারীম সূরা নাম সূরা বানি ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর সাফাতে গিয়ে আল্লাহ বললেন, শুনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে যখন উঠবে তখন তোমার ইমামের নেতৃত্ব মেনেই তোমাকে উঠতে হবে। আর যারা ইমামদেরকে গোলাম বানিয়েছো তারা বিবেক দিয়ে বলো, তোমরা কার নেতৃত্বে কিয়ামতের ময়দানে উঠবে? ছেলের যখন বিয়ে দিবেন মাশওয়ারা করেন ইমামের সাথে, গ্রামের বাপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হবে মাশওয়ারা করেন ইমামের সাথে, বাড়িতে আকিকা করবেন মাশওয়ারা করেন ইমামের সাথে, বাড়িতে খতনা হবে মাশওয়ারা করেন ইমামের সাথে, সমাজে কোনো ঝুট ঝামেলা হয়েছে মাশওয়ারা করেন ইমামের সাথে, প্রয়োজন যদি হয় দুই পক্ষকে মসজিদে বসিয়ে দিন, বলো সবাই উযু করে বস, মসজিদ আল্লাহর রহমতের জায়গা, ওখানে বস। ওখানে বসলে বেটা যে পক্ষই বসুক না কেন, যতই বুকের পাটা থাক না কেন, মিথ্যা বলতে গেলে একবার নয় 10 বার ভেবে বলতে হবে। বুঝতে পারেন না এই কথা? আর সেই সমাজের মাঝখানে যদি আমরা ইমামের সেই জায়গাটা রাখতে পারতাম, ওই জন্য যেটা বলতে বলতে এখানে আসলাম সেটা কি আপনাদের মনে আছে? দেখি আপনারা জলসা কেমন শুনছেন, আমি তো আমার জায়গায় ইনশাআল্লাহ ফিরে যাব। হয়তো হাসান এবং হুসাইনকে ইমাম শব্দ যোগ করে কেন? যদি ইমাম শব্দ হয়তো হাসান এবং হুসাইনের পিছনেই যদি শুধুমাত্র যোগ করো তাহলে বুঝতে হবে ওই শিয়া ইমামিয়া যারা, ওরা দুইজনকে ইমাম বলে মানে আর কাউকে ইমাম, হয়তো ওমর কেউ ইমাম মানে না, হয়তো আবু বকর কেউ ইমাম কথা বলে না মানে না, হয়তো উসমান কেউ ইমাম, হয়তো আলী কেউ ইমাম মানে না, কারণ কারোর মুখ থেকে কি কোনোদিন শুনেছেন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা, ইমাম উসমান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু বকর সিদ্দিক, আর ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিজরত যখন আপনার, যখন আপনার মিরাজের রাত্রিতে যাবেন মক্কা থেকে, যখন আপনার বাইতুল মাক
মাকদিসে যখন আসলো সব নবীগণকে আল্লাহ কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন মুক্তাদির জায়গায়, ইমামতির জায়গাটা ক্লিয়ার রাখলেন। আল্লাহ বুঝাতে চাইলেন শুনে রেখে দাও, আমার নবীকে সব মর্যাদা দিয়েছি, সব মর্যাদা দিলাম, সব মর্যাদা দিলাম, তারপরেও একটা মর্যাদা এখনো পর্যন্ত দিতে বাকি আছে। সব নবীদের তিনি নবী, এতে কোনো সন্দেহ নাই, সব নবীদের থেকে শ্রেষ্ঠ তিনি নবী, এতেও কোনো সন্দেহ নাই, কিন্তু সব নবীদেরকে আমি আল্লাহ আমার মনের ইচ্ছা হলো, তারা তো সবাই তাদের যুগের ইমাম ছিল, কিন্তু আমার নবীর পিছনে কেউ ইক্তেদা এখনো করেনি, বলো ওই জন্য আমি আল্লাহ সব নবীদেরকে মুক্তাদির কাতারে দাঁড় করিয়ে দিই, আমার মায়ার নবী মদিনাওয়ালাকে আমি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে, ওই বাইতুল মাকদিসের ইমামের জায়গা যখন ফাঁকা, আদম আলাইহিসসালাম কাতারে দাঁড়িয়ে আছে, মনটা মনে মনে হলো আজকে আমার সব সন্তানের যত নবী হয়েছে, কারণ আদম আলাইহিসসালাম দেখেন সবগুলো আমার সন্তান, আমার সবকটা বেটা সবগুলোই নবী, আর আমার সব বেটাগুলোই নবী, ওই নবীদের ইমামতির জায়গাটা যদি আজকে আমি বাপ করতে পারতাম, আমার বাপের ছাতিটা আরো চওড়া হয়ে যেত, মনে মনে ভাবছেন ঠিক কথাই, কিন্তু আমার আল্লাহ মনোনীত করেছেন না, সব মুক্তাদির কাতারে দাঁড়াও, ইব্রাহিম আপনি মুরব্বী হয়েছেন ঠিক কথাই, আদম আপনি জাতির পিতা হয়েছেন ঠিক, আপনার সমস্ত আদি পিতা হলেন সবই ঠিক আছে, কিন্তু আজকে ইমামতির জায়গায় একজন শুধু দাঁড়াবে, আমি যার জন্য মুকাররার করেছি, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন কে, মায়ার নবী মদিনাওয়ালা, ওই দিনকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিয়ে সব নবীরা যখন মুক্তাদি হয়ে ইক্তেদা করলো রে আল্লাহর গোলাম, ইক্তাদাইতু বিহাযাল ইমাম, আজকে সবাই সব নবীরা মুক্তাদি, মায়ার নবী মদিনাওয়ালা ইমাম, এই ইমামের মর্যাদাটা বোঝানোর জন্য আল্লাহ মায়ার নবী মদিনাওয়ালা কেউ ইমামতির জায়গায় দাঁড় করিয়ে সব নবীদেরকে মুক্তাদি বানিয়ে দিয়ে আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, আমার নবী এমনি নবী নয়, আমার নবী ইমামুল মুরসালিন। এরপরে মুসলমান ভাবনা চিন্তা করে দেখেন, এটা গেল একটা পার্ট, শুধু যদি কারবালা নিয়ে বলি তাহলে তো সময় শেষ হয়ে যাবে, এখন এর মাঝখানে যেটা মূল আমাদের কাছে সবক হবে সেটা আমি যেটা প্রথম শুরুয়াত করেছিলাম, আমার জাতি তো আমার ভিতরেই আছে নাই, আপনাদের এখানে গ্রামে ধরুন আপনার বাড়ির একটা সাইকেল, এদিকে ধ্যান দেন, আপনার বাড়ির সাইকেল আপনার গ্রামের কোন পাড়ায় হোক, আপনার বাড়ির সাইকেলটা চুরি করেছে, কি করেছে কথা বলে, চুরি করেছে, এখন সাইকেলটা চুরি করে বাড়িতে নিয়ে চলে গেছে, আপনি তারপরের দিন জানতে পারলেন আপনার সাইকেল অমুক জায়গায় আছে, বিবেক দিয়ে বুকে হাত রেখে বলেন সাইকেলটা আনতে যাবেন না ছেড়ে দেবেন, কথা বলে না, আনতে যাবেন, সাইকেলের দাম কত, 4,000 টাকা দাম, কত দাম, 4,000 টাকা, প্রথম মার্কা হলে 3,000, আর দিদি সাইকেল হলে 900 টাকা, খারাপ বলছি, প্রতি স্কুলের গেট থেকে বেরিয়ে 900 টাকায় বিক্রি করে দেয়, তো সাইকেল আমি 4,000 টাকা ধরছি, আপনার 4,000 টাকা দামি সাইকেল যখন অন্য কেউ চুরি করে নিয়ে গেল আপনি ছেড়ে দেন, একটা 4,000 টাকা দামি সাইকেল চুরি করে নিয়ে গেছে ছেড়ে দেন না, লোকজন নিয়ে গিয়ে হলেও বেটা আমার সাইকেল চুরি করেছিস, শুধু সাইকেলটা নিয়ে আসবেন না ধুয়ে আসবেন, কথা বলে না বল, সেটা সিদ্দিকুল্লাহ আর বলতে হবে, ঈশানগরীর লোককে একবার করে দেখ না খালি, ধোয়া কাকে বলে সে তুই দেখবি, সার্ফ এক্সেল লাগবে না, সার্ফ এক্সেল লাগবে, আম পাবলিক যখন ধোবে সার্ফ এক্সেল লাগবে, লাগবে না, আপনি আমাকে বলেন 4,000 টাকা দামি সাইকেল আপনার বাড়ির সাইকেলটাকে কিনেছেন টাকা দিয়ে, জন্ম কিন্তু দেননি, ঠিক বলছি না, ওই সাইকেলটাই আপনার ছেলে একদিন রাস্তায় গেল, যে সাইকেলটা 4,000 টাকা চুরি করেছিল পিটিএ সাইকেলটা আপনার বাড়িতে নিয়ে আসলেন, কেন, আপনি বুক চাপড়ে বললেন সাইকেলটা আমার, তাই তো আনতে গিয়েছিলেন নাকি, এই জবাবটা সবাই দেন না, সাইকেলটা আপনার বলে আনতে গেছেন না যে চুরি করেছে তার বলে আনতে গেছেন,
এখন যার সাইকেল সেটা যদি আপনার না হতো, আর আপনি যদি আপনার বলে আনতে যেতেন, কে কাকে ধুতো? যে ধুতে গেছে তাকে ধুতো আগে। তো আপনার সাইকেল বলেই আপনি দাবি করে গেছেন, আমার সাইকেল তুই নিয়ে গেছিস, দাম কত? 4000। এই সাইকেলটা অন্য কেউ চুরি করেছে, তাকে গিয়ে সাইড করে সাইকেলটা বাড়ি ফিরে নিয়ে আসেন। এর দ্বারাই প্রমাণ করলেন সাইকেলটার প্রতিও আপনার মায়া আছে, সাইকেলটা আপনার, আপনার নিজের, ওটা প্রমাণ করেছেন। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, হে মুসলমান নওজবান যুবক, হে মুসলমান গার্জেন, হে মুসলমান মুরব্বী, হে মুসলমান বাবাজি, আপনি বিবেক দিয়ে বলুন, আপনার বাড়ির জন্ম দেওয়া সন্তান ওই 4000 টাকা দামি সাইকেলের থেকে দাম বেশি না কম? আপনার ছেলে যখন রাস্তায় যায়, ওই সাইকেলে চেপে যদি রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, সাইকেলটা পুরো গাড়ির অ্যাক্সিডেন্টে দুমড়ে গেল, কিন্তু লেটার দু চারটা চোট পেল, বুকে হাত রেখে বাপ হিসাবে বলো, সাইকেলটা ঘুমড়ে চলে গেল, সাইকেল নেওয়া যাবে না, দুঃখ হবে না ছেলেটা বেঁচে গেছে এর জন্য খুশি হবে? এটা কথা বলে না, এরা বেঁচে গেছে, বাপ কি বলবে? আরে সাইকেল গেছে, এমন সাইকেল আরো 10টা যা, এমন সাইকেল আরো, এমন সাইকেল আরো 10টা যা, কিন্তু এমন সাইকেল 10টা যাক, কিন্তু আল্লাহর শুকরিয়া আমার ছেলেটা, ছেলেটা বেঁচে গেল। সাইকেলের দাম বেশি না ছেলের দাম বেশি? জোরে বলেন, ঠিক করে বলেন, ঘাটে কিন্তু পড়ে গেছেন, আর উপায় নেই, তাড়াতাড়ি বলেন, ছেলের দাম বেশি না সাইকেলের দাম বেশি? ছেলেটা আপন না সাইকেলটা আপন? জন্ম ছেলেকে দিয়েছেন না সাইকেলকে? জোরে বলেন। আরো 4000 টাকা জোগাড় করলে আর একটা সাইকেল কিনতে পারবেন না? পারবেন না, জোরে বলেন। কিন্তু আপনি যদি মনে করেন 4000 টাকা দিয়ে একটা ছেলে জন্ম দেব, সম্ভব হবে? সম্ভব হবে? যদি সব রকম লাইন কেটে দেন, তারপরে যদি এবার চেষ্টা চালান, আর কোন লাইন আছে? সিজার তো এখন মাশাআল্লাহ 98% সিজার, আর সিজার যদি শুরু করো বা দুটোর বেশি তিনটের কোনো সুযোগ বলো? 4000 টাকার জায়গায় 10000 টাকা দিলেও কোনো উপায়? কথা বলে না, কোনো উপায় নাই। এরপরে 4000 টাকার সাইকেলকে আপন বলে অন্য কেউ চুরি করেছে, তার বাড়ি থেকে নিয়ে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন, ঠিক বলছি না ভুল না? তাকে ছেড়ে দিয়ে চলে যান, লিচে লিচে ছেড়ে দে, 4000 টাকার সাইকেল ছাড়তে পারেন না। ওই সাইকেলে যখন আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, তখন সাইকেল দুমড়ে শেষ হয়ে গেল, বাইক দুমড়ে শেষ হয়ে গেল, তারপরেও ছেলেটা বেঁচে গেল, বলছে আল্লাহ বাইক গেছে গেছে, আমার ছেলেটা তো, ছেলেটা তো বেঁচে আছে। কেন রে আল্লাহর গোলাম, বাইকটা তো এখন মাশাআল্লাহ প্রায় 1-1.5 লাখের উপরে দাম, সিসি যেমন দাম, দাম তেমন, 1.5 লাখ টাকা দামি বাইক দুমড়ে শেষ হয়ে গেল, তারপরেও বাপের কষ্ট হলো না, ছেলেকে ফিরে পেয়েছি, এটাই আমার কাছে সৌভাগ্য। কারণ ওই ছেলে যদি ওই অ্যাক্সিডেন্টে যদি মাথায় চোট পায়, 10 লক্ষ টাকাও যদি খরচ হয়, রে আল্লাহর গোলাম, বাপ জমি বিক্রি হলে করে হলেও, তাড়াতাড়ি জবাব দেন, ট্রিটমেন্ট করবে না করবে না? জোরে বলেন, করবে। এরপরে তাহলে গার্জেন যারা আছেন, বিনয়ের সাথে জিজ্ঞাসা করি, আপনার বাড়ির সাইকেল চলে গেলে আপনার দুঃখ হয়, কষ্ট হয়? কারোর হাতে এমনি ছেড়ে দেন না, আপনার বাড়ির সন্তান 15 বছরের যুবক, 18 বছরের যুবক, 22 বছরের যুবক, 25 বছরের যুবক, এই কলিজার টুকরা সন্তান, আপনার 18 বছরের কন্যা, 15 বছরের কন্যা, 20 বছরের কন্যা, আপনার কলিজার টুকরা কন্যা গুলোকে, আপনার কলিজার টুকরা যুবক গুলোকে ইহুদি নিয়ে নিয়েছে, খ্রিস্টান নিয়ে নিয়েছে, নাসারা নিয়ে নিয়েছে, বেঈমানের আকীদা ভরে গেছে, আপনি বিবেক দিয়ে বলেন, গার্জেন হিসাবে কয়দিন ইহুদির দালালি থেকে, ইহুদির কবল থেকে, নাসারার কবল থেকে, বেঈমানদের হাত থেকে আপনার সন্তানকে ফিরিয়ে নিয়েছে, আপনার বাড়িতে ঢুকিয়েছে?
বলেন বিবেক দিয়ে, সারা ছেলে যা চুলের ডিজাইন মেরেছে, ছেলে এখন আন্ডার প্যান্ট পরতে শিখেনি, ও বোঝে না কাকে বলে হাফ প্যান্ট আর ফুল প্যান্ট, ওর মাথায় যা চুলের ডিজাইন। আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, বাপ চেয়ারে বসে আছে, ছেলেকে চুল কাটাচ্ছে, সেলুনওয়ালাকে বলে দিল এই মাল এই কাটিং মার, বলে কি কাটিং, বলে হানি সিং কাটিং, বলি হানি সিং কাটিং মানে খুঁজে পাবি কোথায়, ও মাল ক্যাটলগ দিয়ে রেখেছে। হানি সিং প্যান্টের ব্যাপারটা কি, হ্যালো, চুল দেখি চারিদিকে নেড়া, মাঝখানে গিয়ে খাড়া, দেখে মনে হচ্ছে আজ তো একটা গাধা না হলে ভেড়া। গাধা দেখেছেন, গাধা দেখেছেন কি, গাধার দেখবেন বডির চারিদিকে চুলগুলো ছোট হয় না বড়, আর মাথার শিরদাঁড়া থেকে দেখবেন পিঠের উপরে যে শিরদাঁড়ার এই চুলগুলো সব খাড়া খাড়া। শুকর দেখেছেন, শুকর দেখেছেন, শুকরের দেখবেন ওই রকম শিরদাঁড়া মাথার উপরে খাড়া খাড়া চুল। তো যারা বলছে হানি সিং এর ডিজাইন, ও মাল হানি সিং এর ডিজাইন না, ওটা শুকর সিং এর ডিজাইন। যে যুবক যে ছেলে তোমার নবীর আদর্শ তোমার পছন্দ হলো না, নবীর মাথার চুল তোমার পছন্দ হলো না, নবীর চেহারা তোমার পছন্দ হলো না, নবীর আদর্শ পছন্দ হলো না, নবীর আকীদা পছন্দ হলো না, বিশ্ব নবী যখন বলে দিয়েছেন 73 দলের ভিতরে 72 দল জাহান্নামী, একা যাবে জান্নাতি, ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবী, আমি নবী আমার আদর্শের উপর যদি চলতে পারো, চুলের ডিজাইন ইহুদির মতন, চেহারার ডিজাইন খ্রিস্টানদের মতন, আদর্শ তোমার বেঈমানদের মতন, অন্য আকীদাই নিয়ে চলবে, আর তুমি মনে করছো 40 দিনে 7 দিনে ছোলা পরিয়ে মিলাদ দিয়ে খতম দিয়ে তোমার বাপকে জান্নাতে পাঠাবে, জান্নাতটা কি মামুর বাড়ি পাইছো? যদি ছোলা পরিয়ে আর মিলাদ দিয়ে আর ইমামদের বৈঠকের খতম দিয়ে যদি কাউকে জান্নাত পাঠানো যেত, আর ঈশালে সব করিয়ে মনে করছেন জান্নাত দিয়ে দিবেন, তাহলে আমি আপনাকে একটা অফার দিয়ে গেলাম, পৃথিবীর মানচিত্রে ফিরাউনের নামে 3টে কুলকানি দেন, ফিরাউনের নামে 4টা কলমাখানি দেন, নমরুদের নামে 3টে খতম দেন, নমরুদের নামে ঈশালে সব করেন, করার পর আমাকে বিবেক দিয়ে বলেন ছোলা পরিয়ে নমরুদকে জান্নাতে পাঠানো যাবে। তোমার 80 বছরের নামাজ, তোমার 80 বছরের বেঈমানি, তোমার 80 বছরের সুদ, তোমার 80 বছরের ঘুষ, সারা 80টা বছর তোমার জিন্দগিটা হারাম পথে চালালে, তুমি বিবেক দিয়ে তোমার নিজের বিবেককে তুমি জিজ্ঞাসা করো, আজকে তুমি বলছো যে ছোলা পরি দিয়ে জান্নাতে চলে যাবে, তোমার বাপের নামাজ নাই, তোমার বাপের হালাল নাই, তোমার বাপ সারা জিন্দগি নবীর সুন্নতের বিপরীতে চললো, তো তুমি আমাকে বিবেক দিয়ে বলো আবু জাহিল কে হয়েছিল, উতবা কে হয়েছিল, আবুল আহাব কে হয়েছিল, আবুল আহাবটা কে, নবীজির তো আপন চাচা, হ্যালো হাউ আর ইউ, আবুল আহাবটা কে, নবীজির আপন চাচা, কোথায় যাবে কথা বলেন, কোথায় যাবে, জান্নাতুল ফিরদাউস নাকি, হ্যাঁ নবীর চাচা আবু তালিব, যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন বিশ্ব নবীর উপর একটা খড়ের আঁচল লাগতে দেয়নি, নবীজির আপন চাচা, বিশ্ব নবীর বিয়ের খুতবা পড়ালেন আবু তালিব, বিশ্ব নবীর জন্মের খুশিতে আবুল আহাব গোলাম আজাদ করে দিল। আপনার মোহাব্বত কোথায়, আবুল আহাবের মোহাব্বতের মত নয়, বিশ্ব নবী আবুল আহাবকে সামনে রেখে বলছে চাচা আমি যদি বলি অমুক পাহাড়ের পিছনে আপনাদের একটা শত্রু দল আপনাদেরকে হত্যা করার জন্য আসছে, আপনারা কি মানবেন, আবুল আহাব বলছে কথাটা যদি মুহাম্মাদের হয় 100 ভাগ নয় 101 ভাগ মেনে নেব। কতটা নবীকে বিশ্বাস করতো, কথা বলে না এরা, কতটা বিশ্বাস করতো, তারপরে বিশ্বাস করেছে নবীকে, কিন্তু নবীকে মেনে নিতে কথা বলে না। আপনি নবীকে বিশ্বাস করেন, নবীকে মেনে নিতে আওয়াজ দো না, মেনে নিতে, আমি যদি নবীকে মেনে নিতে পারতাম আজান শোনার পরে মুসলমান ঘরে থাকতো না মসজিদে।
আমরা নবীর আপন, এমনি নূপুর শর্মার জন্য হয় না, এমনি নবীন জিন্দালের জন্য হয় না, এ সুযোগগুলো আমরা করে দিই। তুমি আমাকে বিবেক দিয়ে বলো, আজান মাগরিবের হয়ে গেল, দোকানে দুইজন দাঁড়িয়ে আছে, দেখা গেল আজান শোনার সাথে সাথে একজন গিয়ে চলে গেল মসজিদের দিকে আর একজন দাঁড়িয়ে রইল, তাহলে বুঝতে হবে যেটা মসজিদের দিকে গেল ওটা মুসলমান ছিল আর যেটা গেল না ওটা আর একজন কেউ ছিল। কথা বলে না এরা, আপনি ভাববেন না চিনবেন না কি করে থাকে। সব সময় মাথায় রাখবেন না আল্লাহর গোলাম, যারা বর্ডার সিকিউরিটি হয় বিএসএফ জওয়ান, বিএসএফ জওয়ান চেনেন না? চেনেন না? আমার লাইফ, আমি একটা জলসা করেছি বিএসএফ জওয়ান না জলসা দিয়েছি, কাশ্মীরের বর্ডারে থাকে তারা, 25 জন জওয়ান, তারা জলসার জন্য নিয়ে গেল, গেলাম জলসা করলাম। আপনি বিবেক দিয়ে দেখেন ওরা কিন্তু মানুষের ভিতর থেকে, বিএসএফ জওয়ান পুলিশ মানুষ না অন্য কেউ, মানুষের ভিতর থেকে পুলিশ, যখন চাকরি করে চেয়ারটাই বসে তখন পুলিশ, পোশাকটা যখন পরে তখন পুলিশ, আর পোশাক যখন থাকে না রে আল্লাহর গোলাম তখন সাধারণ মানুষ, কেউ চিনবে তাকে, কেউ বুঝবে তাকে। খুব যদি লক্ষ্য করে দেখেন ওই পুলিশ যেমনি তার ইউনিফর্মটা চেহারা আপনার শরীরে একবার পরে নিবে, তার আগে যে পাওয়ার ছিল শরীরের ভিতরে ইউনিফর্ম পরার সাথে সাথে পাওয়ার বাড়বে না কমবে? কথা বলে না, মানে ইউনিফর্ম পরে নিলেই পুলিশের পাওয়ার বেড়ে গেল, ইউনিফর্ম পরে নিলেই মিলিটারির আপনার মিলিটারি ফোর্সের আপনার পাওয়ার বেড়ে গেল, ইউনিফর্ম পরে নিলে বিএসএফ জওয়ানের পাওয়ার বেড়ে গেল, ইউনিফর্ম পরে নিলে র‍্যাবের পাওয়ার বেড়ে গেল, ইউনিফর্ম পরে যদি পুলিশের পাওয়ার বেড়ে যায়, ইউনিফর্ম পরে যদি বিএসএফ জওয়ানের পাওয়ার বেড়ে যায়, হে মুসলমান তোমার কি কোনো ইউনিফর্ম নাই, তোমার কি কোনো পরিচিতি নাই, তোমার কি কোনো পরিচয় নাই, আজ তোমার পাওয়ারটা নাই কেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার দিকে যখন হেঁটে হেঁটে যাচ্ছে আল্লাহর গোলাম, পিছনে এক কাফেলা, আব্দুল্লাহ ইবনে ওমর শুধু পিছনের দিকে একবার তাকিয়েছে, যেমনি পিছনের দিকে তাকিয়েছে পিছনের পুরো কাফেলা ভয়ে হাঁটু গেড়ে বসে গেছে। সাথীরা জিজ্ঞাসা করলো ব্যাপার কি, আব্দুল্লাহ ইবনে ওমর শুধু একবার তাকিয়েছে, তোমরা বসে গেলে কেন? সব কাফেলার মানুষ বললে তা তোমরা বুঝবে না, আব্দুল্লাহ ইবনে ওমরের চোখ যেমনি আমার দিকে পড়লো, আমরা ভয়ে কোনো দিশে পেলাম না, বাধ্য হয়ে বসে গেলাম, চোখের ভিতরে পাওয়ার, নজরের ভিতরে পাওয়ার, চেহারার ভিতরে পাওয়ার, কারণ পাওয়ারটা কোথায়? ইমানি পাওয়ার। চোখের নজর কোথায়? ইমানি নজর। চেহারার নূরের চমক কোথায়? কোরআনের পাওয়ার, আদর্শের পাওয়ার, নবীর ইতাআতের পাওয়ার। তুমি মুসলমান বিবেক দিয়ে বলো, নামাজের পাওয়ার তোমার নাই, ইমানের পাওয়ার তোমার নাই, কোরআনের পাওয়ার তোমার নাই, লোন নিয়ে তুমি ভরে দিলে তোমার প্রত্যেকটা বাড়ি বাড়ি, বন্ধন লোন নিয়ে ঘুরে বেড়াচ্ছ, সুদের সাথে তোমার সম্পর্ক, তুমি বলো আমি নবীর উম্মত, তুমি বলো আমি আল্লাহর গোলাম, তুমি বলো আমি মুসলমান, আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, একজন যদি কেউ দাঁড়িয়ে বলে দিতে পারে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন জানিয়েছে, আমার বাপের কোনো কথা নয়, আমি বর্তমান থেকে আমার বাপের ডায়েরি থেকে এনেও বলছি না, আল্লাহর কোরআন তৃতীয় নম্বর পারা 6 নম্বর সাফা, আল্লাহ বলছেন শুনে রেখে দাও, ফাইন লাম তাফালু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ বললাম শোনো, আমি আল্লাহ আর আমার রসূলের শত্রু কোন গুলো তোমরা চিনতে পারবে না বলো, কিন্তু যারা সুদ ছাড়তে পারবি না, আমি আল্লাহ বললাম আমার ঘোষণা, এইগুলো সব রেডি হয়ে যা, আমি আর আমার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে কারা? বেঈমান ছিল তারা। নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে কারা? নমরুদ ছিল তারা। নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে কারা? ফিরাউনের সৈন্য ছিল তারা। নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা? হামান কারণ তারা। এরপরে তুমি বিবেক দিয়ে বলো, বন্ধন লোন ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছিল আল্লাহর গোলাম, তোমার বাড়ির ছাদটা বন্ধন লোনের টাকা, তোমার বাড়ির দেওয়ালটা বন্ধন লোনের টাকায়, তোমার দোকানটা কিনেছো বন্ধন লোনের টাকায়, ওই ব্যবসা করো ওই টাকার বরকত দিয়ে মনে করো, বা ভালো রকমের সবের শ্রেণী করিয়ে দেব, বরকতওয়ালা দোয়া হবে, বাড়িতে বরকত ভরে যাবে, সারা জিন্দেগি ওই ছাদের নিচেই তাহাজ্জুদ যদি পড়ো, তোমার তাহাজ্জুদের এক পয়সাও। হ্যালো, এর নাম হলো কনিষ্ঠা, এর নাম হলো আনামিকা, এর নাম হলো মধ্যমা, এর নাম হলো শাহাদাত, এর নাম হলো বিদ্যা, এ বলছে খাবো খাবো,
আনামিকা বলে পাবি কোথায়, মধ্যমা বলে ধার করব, শাহাদত বলে সুদবি কিসে, এ বললে তোদের সিদ্ধান্ত রেখে দে, আমি মুরুব্বি বলছি ঠিঙা। বক্তব্য গুলো এখন আপনার মেমোরিতে এত সহজ ভাবে ডুববে না, ইন্টারনেটে ডাউনলোড হচ্ছে, রাতের শোবার আগে যখন মেমোরিটা ফ্রেশ থাকবে তখন একবার বসে যাবেন, নিয়ে বিবেকটাকে খুলে আপনাকে জিজ্ঞাসা করবেন, আবু লাহাব নবীকে শ্রদ্ধা করেছে রে, ঠিক কথা, নবীকে ভালোবেসেছে, আপনিও নবীকে ভালোবাসেন না বাসেন না, জোরে বলেন, নবীকে আপনিও ভালোবাসেন, আবু লাহাবও ভালো বাস্তব, আবু তালিবও ভালো বাস্তব, বরঞ্চ মক্কার বেঈমানগণ পর্যন্ত আমিন নাম উপাধি দিয়েছে কারা, মক্কার বেঈমানরা, সাদিক নামের উপাধি দিয়েছে কারা, মক্কার বেঈমানরা, এটা মুসলমানরা দেয়নি, বিশ্ব নবীর নামের পিছনে সাদিক আমি মক্কার বেঈমানগণ দিয়েছে, বিশ্ব নবীকে তারা এত মন্ত শ্রদ্ধা করত কিন্তু বিশ্ব নবীকে মেনে নিতে, কথা বলেন, মেনে নিতে পারেনি, আমরা মেনে নিতে পেরেছি, জবাব তাড়াতাড়ি দেন, সময় শেষ হয়ে আসছে, আমরা মেনে নিতে পেরেছি, তাহলে আবু লাহাব ভালোবেসেছে মানতে পারেনি, তাই হয়েছে কি, তাই হয়েছে কি, আবু লাহাব তাই হয়েছে জাহান্নামী, আমরাও নবীকে ভালোবেসেছি মেনে নিতে পারি, কথা বলে না, মেনে নিতে পারি না, মেনে নিতে যদি পারতাম রে আল্লাহর গোলাম, আমাদের মাথার চুলগুলো কার মতো হতো, কথা বলে না, বিশ্ব নবীর মতন হতো, আমার চেহারাটা কার মতন হতো, কথা বলে না, বিশ্ব নবীর মতন হতো, আমার বাড়ির পরিবেশটা কার মতন হতো, বিশ্ব নবীর মতন হতো, ওই জন্য দেখবেন এখনো পর্যন্ত ইন্টারনেটে আমার বক্তব্য গুলো আছে, যে সময় ওই বোরখা নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল হয়ে গেল, মনে আছে না, ভুলে গেছেন, মনে আছে না, বোরখা নিয়ে টনটিটকিরি করেছে সারা ভারতবর্ষের মুসলমান ক্ষিপ্ত, পর্দার বিরুদ্ধে সোচ্চার, বোরখার বিরুদ্ধে সোচ্চার, সেই সময় আমি দাঁড়িয়ে বলেছিলাম সাংবাদিক বন্ধুদের সামনে, সেই সময় আমি দাঁড়িয়ে বলেছিলাম 100 ভাগ নিন্দা করি ঠিক কথায়, কিন্তু যারা বোরখার বিরুদ্ধে, বোরখার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, যারা বোরখার পক্ষে নিন্দা করছো, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, তোমার বাড়িরও কিন্তু মেয়ে আছে না, নাই, কথা বলে না, জোরসে বলো, তুমি বলছো পর্দার বিরুদ্ধে এত বড় সোচ্চার হয়েছে, পর্দার অপমাননা করেছে, ইসলামের অপমাননা করলো, আমি ওই গার্জেনকে জিজ্ঞাসা করি, তোমার বাড়ির মেয়ে আছে 15 বছরের যুবতী, 18 বছরের যুবতী, তুমি বিবেক দিয়ে বলো, আজকে আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি, আমার বাড়ির মহিলা ও যে বোরখা পরে স্কুলে গেছে, কলেজে গেছে, এতে আপত্তির কি আছে, তোমরা সোচ্চার হলে পর্দার বিরুদ্ধে বলেছো, কোরআনের বিরুদ্ধে বলেছো, পর্দার বিরুদ্ধে বলেছো, ইসলামের বিরুদ্ধে বলেছো, পর্দার বিরুদ্ধে বলেছো, শরীয়তের বিরুদ্ধে বলেছো, আমি ওই মানুষজনকে জিজ্ঞাসা করি, তুমি তো মুসলমান, বিশ্ব নবী তোমার নবী, তুমি তো কোরআনের অনুসারী, তুমি তো রবকে মানতে বলা, তোমাকে আমি জিজ্ঞাসা করছি, তোমার বাড়ির মেয়ে যখন স্কুলে যায়, তোমার বাড়ির মেয়ে যখন কলেজে যায়, ভার্সিটিতে যায়, তুমি বিবেক দিয়ে বলো, তোমার বাড়ির মেয়ে পর্দায় চাইতো, তোমার বাড়ির মেয়ে বোরখায় চাইতো, তোমার বাড়ির মেয়েকে তুমি বেপর্দায় ছেড়ে দিয়ে তুমি ওখানকার পর্দার বিচার করো, তুমি তো নিজেই তোমার বাড়ির মেয়ের বোরখার বিরোধিতা করেছো, আমরা যদি বিষয়গুলোকে সূক্ষ্মভাবে না ভাবি কে আমাকে বুঝাবে, একটা কথাই স্পষ্টভাবে জেনে রেখে দিই, আল্লাহর গোলাম, প্রথম শুরুয়াতি আমি যে আয়াতটা আপনার সামনে পড়েছিলাম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, নবীজির সিদ্ধান্ত যদি নির্দ্বিধায় মেনে নিতে না পারো, তুমি প্রকৃত মুমিন হতে পারবে না বলো, আর প্রকৃত মুমিন যদি তুমি না হও, কবরে গিয়ে বাঁচার কোনো পথ, কথা বলে না, বাঁচার কোনো পথ,
নাই। প্রকৃত মুমিন কারা? প্রকৃত মুমিন কারা? প্রকৃত মুসলমান কারা? ঈমান যদি পরিপূর্ণ আনতে চাও, 77টা ঈমানের শাখাকে আঁকড়ে ধরে নাও। মুসলমান যদি পরিপূর্ণ থাকতে চাও, 7টার প্রতি পরিপূর্ণ ঈমান এনে নাও। মুমিন যদি তুমি পরিপূর্ণ হও, খুব ভালো করে ভাবনা চিন্তা করে দেখি ওই 77টা শাখা কি, আমাদের ঈমানদাররা কি বলতে পারবো নাকি? ওই খাবো খাবো মুরব্বি বলছে কি কথা বলে না, শুধু খালি বসে বসে একটাই কথা ভেবেছে, এ যদি দু চার দিন নামাজ পড়েছে, ও ওখান থেকে দু চার ওয়াক্ত নামাজ যদি পড়ে নিতে পারে, একটু যদি মাথায় টুপি দিতে শিখেছে, এখান থেকে চাচা শুধু অন্যের সমালোচনা করতে শুরু করেছে, আমাদের ভিতরেও শুরু হয়ে গেছে জলসার স্টেজ গুলো, এর সমালোচনা, এ ওর সমালোচনা, এ খারাপ সে খারাপ, এ খারাপ সে খারাপ বলতে বলতেই সময় শেষ হয়ে গেল। জাতির যে অবস্থা খারাপ, এটা বলার আর সময় থাকলো না, এ জাতি পরিবর্তন হবে কোথায়? আর এই সমস্ত বয়ান বক্তব্য আমি যখন বলবো, অমুক দল খারাপ, তমুক দল খারাপ, এ খারাপ, ও খারাপ, এ খারাপ, আমি বলো, আমি বলো, সব খালি আমি ভালো আর সব খারাপ, এ বয়ান গুলো কিন্তু এটা মাথায় রাখবে, সারা পৃথিবীর বেঈমান গুলো পর্যন্ত এগুলো দেখে, তারা যখন দেখবে ওরে বাবা, এ তো মুসলমান মুসলমানদের বিরুদ্ধেই বলছে, কথা বুঝতে পারেন নাই, তাহলে তখন তারা বুঝবে ওরে এদের ভিতরে তাহলে একতা, কথা বলে না, একতা নেই। আর তারা যখন দেখবে ওরে বাবা এরা এত খণ্ড, আর যখন এত খণ্ড হবে তখন তার পাওয়ারটা, সেই ছোটবেলায় দেখবেন একটা গল্প আপনারা পড়েছেন না, একজন মুরব্বী তার 8টা ছেলেকে ডেকেছে, দেখে সবারই হাতে একটা করে লাঠি দিয়েছে, ছোটবেলায় পড়েছিলেন কি মনে পড়ছে, সবারই হাতে একটা করে লাঠি দিয়ে বললো বাবা লাঠি গুনো ভাঙো, সবাই ফুট ফুট করে ভেঙে দিল, মনে পড়ছে কথা? তারপর আবার ছেলেগুলো কেউ সব লাঠি গুনো এক জায়গায় করে এক একটা ছেলেকে বললো বাবা এবার ভাঙো, ছেলে বললো বাবা আর ভাঙতে পারা যাচ্ছে না, বাপ 8টা ছেলেকে দেখে বুঝালো বাবা তোমরা যদি সারা জীবন এক হয়ে থাকো তোমাদেরকে এরকম কেউ ভাঙতে পারবে, ভাঙতে পারবে না। আজ যদি মুসলমান বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে, গোল টুপি লম্বা টুপি গোল জামা চিরা জামা কেয়াম সালাম ফুরফুরা দেওবন্দি বেরেলি তবলিগি হানফি শাফি মালিকি হাম্বালি কাদরিয়া চিশতিয়া নাকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মুহতাসিলা খওয়ারিজ নাজ্জারিয়া জাবারিয়া মুশাব্বিয়া নাজিয়া জামাত ইসলাম অমুক দল তমুক দল আহলে হাদিস, এ যদি ভুলে যেত, আজ যদি মুসলমান শুধু ইউনাইটেড হয়ে আমরা আল্লাহকে মান্যওয়ালা একজন, আমার রব এক, আমার কোরআন এক, আমার কালিমা এক, আমার নবী এক, আমার ধর্ম এক, আমার জাতি এক, আমি উম্মত এক, আমার নবীর যে যা নবীকে মানি সেও পর্যন্ত এক, সব একের উপরে দাঁড়িয়ে গেছে, এরপরে এই একতার উপরে যদি আজ ভারতবর্ষের মুসলমান নয় সারা পৃথিবীর মুসলমান যদি দাঁড়িয়ে যেত, দল হতো না, মত হতো না, পথ হতো না, কালার হতো না, রং হতো না, আমি যদি শুধু বাংলার হিসাব আপনার সামনে রাখি, পশ্চিম বাংলায় প্রায় 9,52,00,000 মতন প্রায় জনসংখ্যা বাড়ছে, কেউ বলছে 32, কেউ বলছে 52,00,000 মতন, আমি আপনাকে 9.5 কোটি জনসংখ্যা পশ্চিম বাংলার মাটিতে ধরলাম, একক সংখ্যাই মুসলমান হলো 3 কোটির মতন, তার ভিতরে এবার অমুক দল তমুক দল এই পঙ্ক্তি সেই পঙ্ক্তি এগুলো তো আছে, এই 3 কোটির ভিতরে সারা বাংলার মাটিতে 38,300 থেকে কিছু গ্রাম নতুন করে বেড়েছে, 300 থেকে কিছু বেশি গ্রাম, 35,000 গ্রামে মসজিদ, প্রায় কম কম করে 1,00,000 মতন মসজিদের সংখ্যা, রাবেদার আন্ডারে হাজারের মতন মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, আনেডেড মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, 1,00,000 মতন ইমাম মসজিদের সংখ্যা, আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, তারপরে অমুক দল তমুক দল এই 3 কোটি মুসলমান যদি বাংলার মাটিতে কোনো দল হবে না, কালার হবে না, রং হবে না, রবের এক পরিচয় দিয়ে, কালিমার এক পরিচয় দিয়ে, কোরআনের এক পরিচয় দিয়ে, ধর্মের এক পরিচয় দিয়ে, জাতির এক পরিচয় দিয়ে, যদি আজ 3 কোটি মুসলমান বাংলার মাটিতে যদি একবার সোচ্চার হয়, একদিনের জন্য শুধু বাংলার মাটি নয়, সব ওলামায়ে কেরাম সামনে সারিতে দাঁড়াবে, সব 3 কোটি মুসলমান তার পিছনে দাঁড়িয়ে শুধু ইমাম ওলামায়ে কেরামরা নারায় তাকবীর আওয়াজ লাগাবে, সব পিছনের 3 কোটি মুক্তাদি আল্লাহু আকবার বলে সাড়া দিবে, বাংলার মাটি না সারা ভারতবর্ষের বেঈমান গুলো পর্যন্ত কম্পিত হবে। কিন্তু করবে কে? আমরা তো শুধু সোচ্চার হচ্ছি একে অন্যের পিছনে বাঁচ দেবার জন্য,
পাড়ায় বাস করি, গ্রামে বাস করি, বাস দেওয়ার অভাব আছে? কথা বলেন, এখন লোকের বাস দেওয়ার অভাব? কারণ মেয়ের বিয়ে হবে, দেখা যায় দশটা ছেলে দেখিয়েছে, দেখে গিয়ে আর বিয়ে বলে কি ব্যাপার গো, বলে কে ভাঙচি দিয়েছে, এটা আছে না নাই? কথা বলে না। তুমি আমাকে বলো সলিমুদ্দিন ভাইয়ের মেয়ের ভাঙচি দিয়ে তুমি কি পেলে বলো? তোমাকে ভাবতে হবে তোমারও কিন্তু মেয়ে আছে। আজ তুমি অন্যের মেয়ের ভাঙচি দিয়ে তার বিবাহ বন্ধন ভেঙে দিচ্ছ, তোমারও মেয়ের কেউ না কেউ ভাঙচি দিবে। আজ মুসলমান অন্যের রাস্তায় আটকাচ্ছ যাতে করে ঘরে ঢুকতে না পারে, ওর রাস্তা বন্ধ করে দিচ্ছ, এর বাস দেবার জন্য ঘুরে বেড়ছ, ওর ক্ষতি কি করে করা যাবে? এখন তো মুসলমান ক্ষতি করতে করতে এমন জায়গায় পৌঁছেছে, আমাদের মতন কিছু মানুষদেরকেও পেয়েছে, তাদের কাছে গিয়ে বলছে হুজুর এ আমার পাশের বাড়ি সলিমুদ্দিন আমাকে জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে, হুজুর বাস দেবার জন্য কোনো তাবিজ হবে? খারাপ বলছি নাকি? কথা বলে ঠিক বলছি? বলে হুজুর কিছু করতে হবে না, ওর বাঁশ দেওয়া যায় খালি, ও যেন উঠতে না পারে। কোথায় দর্জির মানুষ গাঁটলি আছে, এসে বলছে হুজুর গাঁটলির ভেতরে তাবিজ। এ গাঁটলির ভেতরে তাবিজ কি করে গেল? কথা বলে না। কি করে গেল? বলে হুজুর আমরা কেউ পেনে দোকানে তাবিজ কি করে গেল? আমি যখন করবো তখন আমার বরকতের জন্য করবো, উন্নতির জন্য করবো। আর ভণ্ডের তো মাশাল্লাহ বর্তমান সমাজে অভাব নাই, ভণ্ডের অভাব আছে? সেই দিন আমাকে একজন বলছে, বছর খানাক আগে মনে হয়, যে কারখানায় বরকতের জন্য একটা তাবিজ পেয়েছে ছেলেটা, তো তাবিজটা পেয়ে একজনের কাছে গেছে, গিয়ে বলছে হুজুর এই এই কারখানায় আমাদের এই তাবিজটা ঝুলছিল। সে বলছে থামো তাবিজটা রাখো, একটা কাজ করো তুমি বৃহস্পতিবার দিন এসো, জুম্মা রাতে আমি দেখবো। ওরে বাবা, এ ভণ্ডা বিগুনে দেখে শোনেন, এখনকার টেকনোলজি সায়েন্স এত উন্নত, তাতে ভণ্ডামি উন্নত, বুঝতে পারেন না? দেখাচ্ছি আপনাকে, এই ভণ্ডামি থেকেও আপনার আকীদাকে ফেরাতে হবে। তো বৃহস্পতি দেখার পরে বলছে, ওকে ডেকেছে, বলে শোন, তো বলছি রে বাপ রে বাপ, তো বিশাল সর্বনাশ রে, এখন ডাক্তারখানায় পেশেন্ট ভরে দিয়েছেন, খুব ভালো করে বলছো, হসপিটালে পেশেন্ট দিয়েছেন, পেশেন্টকে ডাক্তার দেখে এসে যদি বলে রোগীর গার্জেন কি ভাববে, খবর ভালো না খারাপ? ডাক্তার বলছে তুমি একদম শেষ অবস্থায় নিয়ে এসছো, এখন বলেন গার্জেন কি বলবে? ডাক্তার বাবু জোরহাত করছি, যত টাকা লাগে লাগুক রোগীটাকে বাঁচান, ঠিক বলছি না ভুল? তাড়াতাড়ি বলেন, যখন এ ধাপ্পাবাজি আমাদের মতন কিছু ধাপ্পাবাজি উঠে গেল, বলছে এই তাবিজটা কোথায় ছিল বলতো? বললে ঠিক কারখানার মাথায়। বলে তাবিজটা এরকম নড়ছিল? বললে হ্যাঁ হুজুর। বলে উফ, বলে কেন? বলে তাবিজ যত নড়বে তোর কারবারটা তত সর্বনাশ হবে। বলে হুজুর ওই জন্যই তিন সপ্তাহ হাটে বেচা বিক্রি নাই, মাল খাড়ে খাড়ে ভিড়ে গেছে। এখন বলেন তিন সপ্তাহ শুধু ওরই একা বেচা বিক্রি হয় না, আরো কারোর হয় না? এ যখন সবকিছু করে বলে যাক তুই একটা কাজ কর, তুই অন্য জায়গায় যাসনি, তুই আমার কাছে এসছিস একটু খরচ, বলে হুজুর ও টেনশন নিতে হবে না, খরচ যা করতে হয় করবো, কারণ এখন ডাক্তারের কাছে পেশেন্ট, রুগী বাঁচাতে হবে, কারবার না বাঁচলে খাবো কি? বলে হুজুর যত টাকা লাগবে তুমি করো, অসুবিধা নাই। মাশাল্লাহ এখানে সব কন্ট্যাক্ট করে শুধু ছেলেটা বাড়িতে গেছে, বাড়িতে যেমনি কারখানায় ঢুকেছে বাপটা দেখে হঠাৎ করে খালি র্যামরাম করছে। তো ছেলে বলছে হ্যাঁ গা আব্বা তুমি খালি কি খুঁজছো? বলে হ্যাঁ রে বাবা এইখানে একটা তাবিজ ঝুলছিল, সেটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। বলে কেন আব্বা? বলে আরে তাবিজটা সে অমুক হুজুরের কাছ থেকে করে নিয়ে এসেছিলাম কারবারের বরকতের জন্য, ও বলেছিল এরকম ঝুলিয়ে রাখবি, ও যত ঝুলবে কারবার তত বরকত হবে। কথা কিছু বুঝতে পারছেন? ওখানে কি বললো যত নড়বে? আরে যে করে নিয়েছে বাপ কি বলছে, বাপ কি বলছে? কার বাড়ি উন্নতির জন্য নিয়েছে। বললে সে কি গো আব্বা, এইটা যে আমি অমুক হুজুরকে দেখালাম সে তো বললো সব গুনাশের মাদলি, আপনি আমাকে বলেন আসলে সব গুনাশের মাদলি না এর সব গুনাশ করার জন্য চালাকি? কথা বলেন,
আমাদের ভিতরে এই আকীদার উপরে মানুষ তো যাচ্ছে। কোরআনের প্রতি আপনার যদি বিশ্বাস হতো, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামাস-সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, সূরার নাম সূরা ফাতির 22 নম্বর পারা 16 নম্বর সাফার শেষ আয়াতে গিয়ে তালাশ করে দেখুন, আল্লাহ বলছে নিশ্চয়ই ওরা কোনোদিন ব্যবসায় লস হবে না। যার ভিতরে তিনটে আমল থাকবে, একটা মাদলি ঝুলিয়ে দেবে, একটা কোমরে রাখবে, একটা গাঁটলিতে পুরে দেবে, নাকি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামাস-সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। আল্লাহর কোরআন বলছে এক রকম, আর আপনার আকীদা আর এক রকম। আল্লাহর কোরআন বলছে শুনে রেখে দাও, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবে রোজা না সব সময় আমি আল্লাহ বরকত দেব, যার ভিতরে নামাজ প্রতিষ্ঠিত হবে, যে আমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান সদকা করবে, খরচ করবে, আমি আল্লাহ বলছি তিনটে আমল যদি তুমি করো তুমি কোনোদিন ব্যবসায় লস পাবে না। আল্লাহর কোরআন বলছে তিনটে আমল করো লস হবে না। আর আমরা বলে দিলাম বৃহস্পতিবার গুনিয়ে বলে দেবো তোমার কি সর্বনাশ হয়েছে। আপনি আমাকে প্রথমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আসলামু রিজসুম মিন আমালি শাইতান। চারটা আমলকে হারাম বলেছে কোরআন, মদ হারাম, জুয়া আপনার মূর্তি পূজা হারাম, গোনক গোনকের কাজ করা হারাম। আপনি আমাকে বলেন সায়েন্স এত উন্নত, বিজ্ঞান এত উন্নত, যদি গুনে দিয়ে সব বলে দেওয়া যেত তাহলে প্রত্যেকটা থানাই বলবো একজন করে মৈলুবি রেখে দাও, চোর কোথায় মাল পালিয়েছে ওকে বলো গুনিয়ে ধরে দেবে। আইবির দরকার হবে না, ডিআইবির দরকার হবে না, আইজির দরকার হবে না, ইন্টেলিজেন্স অফিসারের দরকার হবে না। ওই রকম যারা গুনিয়ে বলতে পারে, একটা করে যদি থানায় 20,000 টাকা মাইনে দিয়ে রাখে তাহলে সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ থেকে বেঁচে যাবে। থানা থেকে শুধু বলবে অমুক জায়গায় চুরি হয়েছে, চোর অমুক জায়গায় আছে, বলে আসামি কোথায়, দাঁড়াও দেখছি কোথায়, অমুক জায়গায় আছে, কথা বলে না রে, কথা বলে। যদি এই রকম গুনিয়ে বলা যেত তাহলে সব আসামি ধরা পড়তো, সব খুনি ধরা পড়তো, তাহলে আর অন্য কোন সিবিআইও লাগতো না, ডিবিআইও লাগতো না, সিআইডিও লাগতো না, আইবি লাগতো না, গোয়েন্দা বিভাগ লাগতো না, ধাপ্পাবাজি ছাড়া অন্য কিছু না। কোরআন বলছে গণকের কাজ করা যাবে, ইন্নাল্লাহ আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা, গায়বের খবর একমাত্র কে জানেন, কথা বলে না জোরে বলে, গায়বের কথা একমাত্র আল্লাহ জানেন। নবীরাও গায়বের কথা জানতেন না, নবীরাও গায়বের কথা জানেন না, নবীদেরকে যতটুকু জানানো হতো নবীরা ততটুকুই জানতে পারতেন। কারণ কুরআনুল কারীম পাতায় পাতায় আপনাকে দিয়ে দিয়েছে আল্লাহর গোলাম, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, গায়বের কথা অন্য কেউ জানে না, অদৃশ্যের খবর কেউ বলতে পারে না, একমাত্র আমি আল্লাহ অদৃশ্যের খবর রাখি, অন্য কেউ রাখতে পারে না, কারণ আমি আল্লাহ, আমি হলাম হাদির, আমি হলাম নাদির, আমি সব জায়গায় হাজির হতে পারি, সব নজর আমার সামনে রয়েছে, পৃথিবীতে অন্য কেউ নয়। এই যত এত সুন্দর সুন্দর আকীদা বিশ্বাস থাকার পরেও, তারপরেও যদি আমার আকীদা ভ্রান্তি হয় রে আল্লাহর গোলাম, গোনকের কাছে গিয়ে যদি গোননের কাজ করি, ভণ্ডামির কাছে যদি চলে যাই, আমার বিশ্ব নবীর আদর্শ থেকে আমি সরে যাব রে আল্লাহর গোলাম। এইরকম দুনিয়ায় অনেক রকমের ভণ্ডামি চলে, ওই ভণ্ডামি গোন থেকে ফিরে যান, আল্লাহর আদর্শকে সামনে রেখে নেন, রসূলের আদর্শকে সামনে রেখে দেন। কোরআনুল কারীম এবং বিশ্বনবী স্পষ্ট করে দিয়েছে, মানে আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মানে আতাআনি ফাকাদ আতাআল্লাহ। বিশ্বনবী বললেন আমাকে যদি মুহাব্বত করো, আমাকে যদি মুহাব্বত করো, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, আমি নবী আমাকে যদি মুহাব্বত করো আমার আল্লাহ কি মুহাব্বত করা হবে, মান আতাআনি ফামান আতাআল্লাহ, আর আমার ইতাআত যদি তুমি করো
আমার আল্লাহর ইতাআত করা হবে। আল্লাহ বলেছেন আমার নবী যা বলেছেন সত্য, কারণ আমি আল্লাহ তার উপরে সার্টিফিকেট দিয়ে দিলাম। সূরার নাম সূরা নিসা পঞ্চম নম্বর পারা সাফা নাম্বার 9 এর ভিতর আল্লাহ বললেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের যদি ইতাআত করো আমি আল্লাহ আমারই ইতাআত করা হবে। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়ামান তাওয়াল্লা ওয়ামান তাওয়াল্লা ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আর যদি আমার রাসূলের ইতাআত না করো রাসূলকে যদি মেনে নিতে না পারো আমি আল্লাহ বলছি শুনে রেখে দাও বলো তোমার নবীও তোমাদেরকে বাঁচাতে পারবে। নবী যখন বাঁচাতে পারবে না হাজি সাহেবের বেটাকে বাপ হাজি সাহেব বাঁচিয়ে দেবে, বক্তার বেটাকে বক্তা বাঁচিয়ে দেবে, আমির সাহেবের বেটাকে আমির সাহেব বাঁচিয়ে দেবে, পীরের বেটাকে পীর সাহেব বাঁচিয়ে দেবে, নবীর বেটাকে নবী বাঁচিয়ে দেবে। নবীর বেটাকে যদি নবী বাঁচাতে না পারে, নবীর চাচাকে যদি নবী বাঁচাতে না পারে, নবীর বিবিকে যদি নবী বাঁচাতে না পারে, আল্লাহু মাতালাল লিল্লাযিনা কাফারু মুরাতা নূহিন ওয়া মুরাতা লূত কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইন ফখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া ক্বীলা দুখুলান নার মা'আদ দাখিরিন। সূরার নাম সূরা তুহারিম 28 নম্বর পারা 20 নম্বর সাফা ওয়া দরাবাল্লাহু মাতালাল লিল্লাযিনা আমানু মুরাতা إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. نبي خبر قريو نوح عليه السلام نبي بيبي كما تتبار بنا لوط عليه السلام نبي بيبي كما تتبار بنا كنتو فرعون انت نشر البيما تار بيبي জান্নাতি, নবীর বিবি জাহান্নামী, কাফেরের বিবি জোরসে বলো, নবীর চাচা জাহান্নামী, কাফেরের বিবি জান্নাতি। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজাদ বাঁচাতে পারবে না, নূহ আলাইহিস সালামের বেটা কিনান বাঁচাতে পারবে না। নবী হওয়ার পরে যদি বেটাকে বাঁচাতে না পারে বক্তা শ্রোতাকে বাঁচিয়ে দিবে ভুলে যাও রে আল্লাহর গোলাম, পীর মুরিদকে বাঁচিয়ে দিবে ভুলে যাও রে আল্লাহর গোলাম, হাজি সাহেব বেটাকে বাঁচিয়ে দিবে ভুলে যাও রে আল্লাহর গোলাম। কারণ কিয়ামতের ময়দানে সব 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 নবীদের একটাই আওয়াজ, ইয়া নফসি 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 নফসি, আমার কি হবে আমার আমার কি হবে আমার আমার কি হবে আমার, সব নবীরা বলছে আমার কি হবে। বক্তারা বলবে নাকি সেই দিনকে কিয়ামতের ময়দানে ইয়া শ্রোতা ইয়া শ্রোতা, ইমাম সাহেবরা বলবে ইয়া মুক্তাদি ইয়া মুক্তাদি ইয়া মুক্তাদি, পীর সাহেবরা বলবে ইয়া মুরিদি ইয়া মুরিদি, নবীরা বলছে ইয়া নফসি আমার কি হবে আমার কি হবে। মায়ার নবী মদিনাওয়ালা ভিন্ন জায়গায় বললেন ইয়া বানি ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম, খুব যদি ভালো করে দেখির আল্লাহর গোলাম, ইয়া বানি আব্দুল মুত্তালিব, নিজের নিজের দাদাজিকে ডাক দিয়ে বিশ্বনবী বললেন ইয়া বানি আব্দুল মুত্তালিব আনকিদু নাফসা আনকিদু আনফুসাকুম মিনান নার, হে আমার দাদাজি আপনাকে জাহান্নামের আগুন থেকে নিজেকেই বাঁচতে হবে, আমি নবী আপনাকে বাঁচাতে পারবো না। ইয়া বানি আব্দুল মুত্তালিব ইয়া বানি আব্দুল মুত্তালিব, নিজের দাদাজিকে বলছেন আমি পোতা হবার পরেও বাঁচাতে পারবো। ইয়া বানি হাশিম আনকিদু আনফুসাকুম মিনান নার, আপন গোত্রকে ডাক দিয়ে বললেন হে আমার গোত্রের লোকেরা আমি তোমাদেরকে বাঁচিয়ে দেব জাহান্নামের আগুন থেকে, এ বিশ্বাস ভুলে যাও জাহান্নাম থেকে তোমাদের নিজেদেরকেই বাঁচতে হবে। তারপরে ডাক দেন আপন প্রিয়তম কন্যা ইয়া ফাতমা আনকিদি নাফসাকি মিনান নার ফা ইন্নি লা আমলিকু মিনাল্লাহি শাইআ, বিশ্বনবী বললেন হে আমার কলিজার টুকরা কন্যা হে আমার প্রিয়তম কন্যা ফাতমা, জাহান্নাম আগুন থেকে তোমাকে নিজেকেই বাঁচতে হবে, আমি নবী হবার পরেও তোমাকে বাঁচাতে পারবো। তাহলে আপনি কার আশায় বসে আছেন, আপনাকে পার করাবে কে, আপনাকে বাঁচাবে কে? অনেক মানুষ মনে মনে ভাবে হুজুর টেনশন লি না, কেন রে বাবা হুজুর ল্যাস ধরে পেরিয়ে যাব, হুজুর আঁচল ধরে চলে যাব,
বাবা যদি আঁচল ধরে পার করানো যেত তাহলে কোরআনকে নতুন করে লিখতে হবে বলো। সুরার নাম সুরা মারিয়াম, 16 নম্বর পারা, 9 নম্বর সাফা, বিচখান বরাবর তালাশ করে দেখো। ওয়াই মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হাতমান মাকদিয়া থুম্মা নুনজিল লাযিনা তাকাউ ওয়া নাদারুদ যালিবিনা ফিহা জিতিয়া। পুলসরাতের পুল যখন পার হবে, লেজও পাবে না, আঁচলও পাবে না, সব ব্যাটাকে একাকী পার করতে হবে। আর পুলসরাতের পুল পার হতে পারলে জান্নাতের স্বপ্ন দেখবে, আর পার হতে না পারলে মোম যেমন গলে টপ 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 করে নিচের দিকে পড়ে, ওই রকম পুলসরাতের পুল থেকে জাহান্নামী গণ, অপরাধী গণ টপ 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 করে ওই রকম জাহান্নামের আগুনে নিচের দিকে পড়বে। আর কতদিন ঘুমাবে? এবার তো জিন্দেগির সজাগ হন, এবার তো দুনিয়াটা বোঝে। আস্তে আস্তে তো মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে, আস্তে আস্তে তো কবরের দিকে ঢুলে গেছি, আর সময় কোথায়? ভ্রান্ত আকিদার উপরে চলছি, ভ্রান্ত বিশ্বাসের উপরে চলছি, অথচ আমার সামনে কোরআন সুন্নাহর এত সুন্দর আদর্শ থাকার পরেও আমি কোরআন সুন্নাহর আদর্শকে যখন মানতে পারলাম না, তাহলে আমার কাছে প্রমাণ করলাম কোরআন সুন্নাহর আদর্শ আমার কাছে পছন্দ না। যদি নবীর আদর্শ তোমার পছন্দ হতো, তুমি নবীর আদর্শ মানতে পারতে। তুমি না মেনে কত বড় ক্ষতি করেছো কোনোদিন মূল্যায়ন করনি, কারণ তুমি নবীর আদর্শকে শুধু অস্বীকার করনি, তুমি নবীকে অস্বীকার করেছো, নবীর নীতিকে অস্বীকার করেছো, আর নবীকে অস্বীকার করেছো মানে আল্লাহকে অস্বীকার করেছো। এবার তুমি বিবেক দিয়ে দেখো, মুসলমান আছো তো? বলো কি বলিস, খতনা করা মাল আমরা সব মুসলমান নই মানে? পৃথিবীতে খতনা অনেকই করে, অনেক মানুষই খতনা করে, শুধু মুসলমান নয়। এখন যদি কেউ 60 বছর বয়সে মুসলমান হয় কি করবে? খতনা করলে যদি মুসলমান হয় তো 60 বছর বয়সে দেখো ইসলাম কবুল করে সে কি করবে? ওই বয়সে কাটতে যাবে? কথা বলেন, ইসলাম আপনার সামনে সব সুন্দরভাবে প্রত্যেকটা একটা এমন নেই। আমি বাই চ্যালেঞ্জ আপনাকে বলছি, সময় তো শেষ, বাই চ্যালেঞ্জ আপনাকে বলছি, একটা দিক এমন আপনাকে আমি আমাকে দেখান যে যেটার ভিতরে ইসলামের কোনো নীতি আদর্শ পাওয়া যায় না, একটা দেখান। মানুষ বাথরুমে যাবে, পায়খানা যাবে, কি বল, একটা স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে কেমন আসবে? ইসলাম তাও বলেছে, ঠিক বলছি না ভুল? তুমি বাথরুমে গিয়ে কাপড়টা কতটা তুলবে নবীর আদর্শে তাও পাবে। তুমি কেমন ভাবে বসবে, তোমার হাত কোথায় থাকবে নবী তাও বলেছে। তুমি কেমন ভাবে বাথরুমে গিয়ে পানি খরচ করবে নবী তাও বলেছে। তুমি জুতোটা কেমন ভাবে পরবে নবী তাও বলেছে। তুমি জামার হাতটা কিভাবে গলাবে নবী তাও বলেছে। তুমি শোবার আগে কি করবে, শুয়ে কি করবে নবী তাও বলেছে। তুমি যোহর থেকে আসর পর্যন্ত কি করবে নবী তাও বলেছে। আসর থেকে মাগরিব কি করবে নবী তাও বলেছে। মাগরিব থেকে ঈশা কেমন হবে নবী তাও বলেছে। তুমি শুতে যাবে, শুতে কেমন নবী তাও বলেছে। কি দোয়া পড়বে তাও বলেছে। ঘুম ভেঙে গেলে কি করবে তাও বলেছে। উঠার পরে কি করবে নবী তাও বলেছে। উঠে গিয়ে কি করবে নবী তাও বলেছে। ফজরের নামাজ কেমন পড়বে তাও বলেছে। নামাজ কি পদ্ধতিতে হবে তাও বলেছে। কত রাকাত পড়বি তাও বলেছে। আনলিমিটেড বলেনি, কেমন ছাগল চড়াবি তাও বলেছে। কুকুরের সাথে কেমন ব্যবহার হবে নবী তাও বলেছে। ছাগলের সাথে কেমন ব্যবহার হবে নবী তাও বলেছে। গাছের সাথে কেমন ব্যবহার হবে নবী তাও বলেছে। তুমি খুঁজে পেলে না তোমার আদর্শ নবীর ভিতরে? আজ আমার পোশাক, আমার নীতি, আমার আদর্শ, আমার বাড়ির সমস্ত মহিলা সমাজ আজকে বন্ধন লোনে ছেয়ে গেছে। আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, বন্ধন লোন লেনেওয়ালা এখানে লোক নাই? কথা বলেন নে, সেগুলো কারা? আরে নুপুর শর্মা মুখে বলেছে, নবীন জিন্দাল মুখে বলেছে, আর আপনি কাজে করে দেখাচ্ছে।
তো কোনটা কোনটা আসল পাপি, কোনটা আসল? ও তো নামাজের বিরোধিতা করে না, ও বিশ্বনবীর চৈত্রের উপর আঘাত এনেছে।